সমাজটি আমি পাঠিয়ে দিয়েছি, আচ্ছা তোমার নাম্বার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এনেই তো প্রার্থীতা দি কিছু আমার কাছে। হ্যালো, আম আই অডিবল? হ্যালো, Yes, হ্যালো, yes, sir, you are, you are. ওকে ওকে, থ্যাংক ইউ। গুড ইভিনিং এভরিবডি। স্ক্রিন শেয়ারটা অ্যালাউ করবেন প্লিজ। My dear friends, my dear colleagues, students, teachers, and dear participants from all over India, mainly the West Bengal people are there mainly. Today is a very good occasion that today is the death anniversary of our respected, beloved Kobi Guru Rabindranath Tagore. So in this occasion, we have organized a two-day national webinar on music
music, Rabindra music, expressive art, good health and well-being, COVID-19. Today, this is the second day of our webinar. And yesterday, we have enjoyed a lot the session in which Dr. Antara Mitra has given her keynote address. Then Navaparna ma'am presented her well-known song, and we enjoyed the lectures of Dr. Dotto Rai sir and famous orthopedic surgeon Dr. Sumanto Thapu sir. And today we also hope to enjoy a good session, because in the first half we will have Dr. Tanoy Maiti, the famous psychiatrist, Department of Psychiatry, AIIMS Bhubaneswar. He is a mental health professional, mental health expert and psychiatrist. He will be given a focus on the role of music to relieve stress, anxiety and depression. And before that, we will be having Anindita Ghosh. She is the state-aided college teacher, Department of Mathematics, Sarojini Naidu College. She will start her opening song. So I will request the technical person to start her song. Ma'am, there is some problem. Audio is not coming. Sound is not coming.
Ramasri? Yes, ma'am. Can we start the next session? Please start the session of Dr. Tanoy Moeti. Okay. Sir. Good evening. Good evening, everybody. Good evening, Dr. Ramasri. Good evening, Prathira, madam. Good evening, sir. We are now, dear participants, we are now starting the session of Dr. Tanoy Moeti. Sir, please, you are invited to start your session. Yeah, kindly allow me for screen sharing. Okay. Still being disabled. Yes, sir, it is allowed. Ma'am. Yeah, it's coming now. I think it's visible now, the screen. Yes, sir. Yeah, it is visible, right? Yes, sir. Okay. Good evening, everybody. Shuruta Banglatei korchi. Aaj jehetu 22 shravon. Sir, apni Banglateo bolte paren. Ajke din ta, ajke kono oshubidha nei. Kalkeo amra Banglatei korechi. Okay, but the presentation is in English. To ami dutu miliyei bolbo. Okay, no problem. And I saw some faculties are there from Lucknow. So, Baiche Shrabone, I definitely congratulate the organizers and Siddhinath Mahavidyalaya for their such a beautiful initiative. The role of music and arts in all the health aspect. And I'm sure, though for my schedule, I could not attend the yesterday session, but I'm sure it must have been very good. Apnara shokoli prochondo enjoy korechen. So I will talk on the role of music and performing arts on mental health. As I'm a psychiatrist, I'll be talking on the role of music and all kind of performing art. Definitely, I can't cover everything, but I will like to discuss the main topics and how that is important. Kibhabe সঙ্গীত হোক বা পারফর্মিং আর্ট হোক যে কোনো ধরনের আর্ট আমাদের মানসিক স্বাস্থ্যের ওপর এফেক্ট ফেলতে পারে এবং ডেফিনেটলি এই অস্থির সময়ে ডিউরিং দিস লকডাউন আইসোলেশন কোয়ারেন্টাইন অ্যান্ড সাচ আ গ্লোবাল প্রিভেলিং ফিয়ার ওয়েন উই অল আর ওয়ারিড অ্যান্ড স্ট্রেসড অ্যাবাউট আওয়ার সেলফস অ্যান্ড ডেফিনেটলি অ্যাবাউট আওয়ার
family members as well. So how music and performing art can help. So this is completely, these are the some clip art picture about how various type of arts are there. We will definitely discuss about it in details also. But art is very vast. It's not only music, not only dance. So definitely every art has its own role, which I'll be discussing. So definitely it's a educational purpose, no conflict of interest. To discuss about art and health, কত রকমের আর্ট হতে পারে আমরা যদি থিওরিটিক্যালি ভাবি যে আর্ট কত রকমের হতে পারে তো ডেফিনেটলি সবার আগেই আসে পারফর্মিং আর্টস উইচ ইজ মিউজিক ডান্স সিঙ্গিং প্লেয়িং সাম ইনস্ট্রুমেন্ট দেন ভিজুয়াল আর্ট অ্যান্ড ক্রাফট কিছু বানানো কিছু হাতের কাজ বানানো অনেকে সোলার খুব ভালো কাজ করেন পিপল আর ভেরি গিফটেড দে ডু ক্রাফট ওয়ার্ক অন ইভেন অন পেন্সিলস আর্ট অফ লিটারেচার দ্য beauty of writing, beauty of expressing self, the art of culture, visiting a museum, showing interest in anthropology, visiting historical places, and definitely aajke dine jeta khubi important hoye geche je online and electronic arts, making graphic picture also, it is a new form of art. So though it's involves machines and mechanical expression, but definitely that needs a huge thought process and huge creativity, which definitely is in 2020 the electronic art and the online art we can't avoid. So ami basically je charte jinish discuss korbo, music, dance, drama and others. So as you know, ajke music, dance, drama, egulo khub established form of art, and those have actually very established and very proven and evidence based role in mental health. Ebong amra bibhinno rokomer treatment e actually other than mental health, you know, there are medications, there are counseling techniques, other than that there are lot of things, lot of performing arts we use in the field of mental health and for the people for depression, for anxiety, for various purpose, and those have beautiful roles which I'll be discussing. So art jerokomi hok, it ultimately affects our brain. So this is the picture of brain. As you can see the lobes, apnara nishchoi janen, so that's a very simplified picture of frontal lobe, occipital lobe, temporal lobe, parietal lobe and some sulcuses. So basically frontal lobe jekhane cursor ache eta shamner dike, which is the area of executive functioning. Amra ja shuni ja bujhi ja kori sob kichu frontal lobe diye prokashito hoy. And the temporal lobe jeta thik kaner opore ache, these are the areas where we the receptive area, amra jeta shunchi je processing ta hocche, initial processing that happens in temporal lobe. Occipital lobe jeta ekdom pechone thake, to it is important for visual processing. The reason I am telling this, everything we do, if you think of ekhon je ami kotha bolchi ba apnara shunchen ba er age jini perform korchilen, sob kichui amader brain diye porichalito hoy. So what we do, what we think, what we follow, everything is regulated and programmed by brain. So the role of brain is very important in the art itself. To amra jodi ektu history te fire jai je kibhabe prachin itihash theke art ba music ke amra use korchi ba manush use koreche jokhon oshudh chilo na, jokhon eto modern science chilo na. So if you see the ancient prayer, dance and festivals, rajader dorbare ami ekta chotto chobi diyechi jeta you know, egyptian civilization theke. To rajader dorbare je musical celebration hoto ba kono manush oshustho holo tar pashe je charon kobira gaan gaiten ba music bajaten, that actually had a lot of therapeutic role. Definitely not completely curative or not completely reversing the situation, but that itself had a very therapeutic role jeta bohudin practice hoyeche. In the modern science, if you see this Quebec, Canada,
দ্য অ্যাসাইলাম কালচার, তো এটা 1849-1850-এর সময়, যখন কোনো মেন্টাল হেলথের জন্য কোনো ওষুধ আসেনি, ডেফিনেটলি বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট হচ্ছে যে কিসের থেকে মানুষ সাহায্য পেতে পারে। অ্যান্ড অ্যাজ ইউ নো দ্যাট টাইম অ্যাসাইলাম কালচার ওয়াজ দেয়ার হোয়াট ইউ সে ইনস্টিটিউশন, দেয়ার আর মেন্টাল অ্যাসাইলামস যেখানে আনফর্চুনেট পেশেন্টদের রাখা হতো। সো দে আর অলসো দে স্টার্টেড এক্সপেরিমেন্টিং উইথ মিউজিক অ্যান্ড ডান্স। সো ইটস নিয়ারলি almost 200 years that the modern science actually tried to use the music and dance for the betterment of their patient. In the in World War II, in the in you know around 70 years back, 1940s 1945s, je veteran hospital gulo chilo, war injury jeta holo, war injury pore manush prochondo distress. World War II, as you know, it's a huge impact on the human civilization, human existence. সেইখানে মিউজিশিয়ানদের অ্যাপ্লাই করা হয়েছিল ফর দ্য বেটারমেন্ট, ফর দ্য ফিলিং গুড অফ দ্য পেশেন্টস। অ্যান্ড ইফ ইউ রিলেট নাও, অ্যাজ ইউ অল নো, দিস কারেন্ট কোভিড সিচুয়েশন ইজ বিন কম্পেয়ার্ড উইথ ওয়ার্ল্ড ওয়ার থ্রি। ইটস আ ফাইট এগেনস্ট মাইক্রো অর্গানিজম। সো দে আর অলসো দ্য মিউজিক অ্যান্ড পারফর্মিং আর্ট উড বি ইউজফুল ভেরি সিগনিফিকেন্টলি লাইক দ্য লাস্ট ওয়ার্ল্ড ওয়ার হ্যাজ সিন। দেন আইল অলসো ডিসকাস অবাউট ড্রামা থেরাপি। সো মোরেনো, Enrique Moreno, he is the person who popularized use of drama, natok jodi bolen, natok ba obhinoy kibhabe treatment er ongsho hote pare setao Moreno first experiment kore proman koren, and so he has been considered the father of drama therapy, so I included his name. And also Columbia University of US, their first music therapy course, it started somewhere in 1950s. So মিউজিক থেরাপি শিখে সেটাকে কিভাবে থিওরিটিক্যালি অ্যাপ্লাই করা যায় অ্যাজ এ স্পেশালিস্ট, কলম্বিয়া ইউনিভার্সিটি ইউএসএ ফার্স্ট স্টার্টেড। অ্যান্ড দ্য ডেফিনেটলি অ্যাজ ইউ নো দ্য থিয়েটার, আওয়ার হেরিটেজ, আওয়ার কালচার ইজ সো রিচ অ্যাবাউট থিয়েটার, ইটস আ মেথড অফ গ্রুপ অ্যাক্টিভিটি উইচ ইজ প্রিভ্যালেন্ট ইন অল দ্য কান্ট্রিজ অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড। সো হিয়ার আর সাম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, অ্যাজ ইউ ক্যান সি মিউজিক কুড বি ডিফারেন্ট। একদম কোনায় যেটা একটা পুরনো বাদ্যযন্ত্র, আজ থেকে হাজার বছর আগে যেভাবে বাদ্যযন্ত্র ছিল, অ্যান্ড উইথ দ্য টাইম যেভাবে হিউম্যান মেড বাদ্যযন্ত্র, তারপরে ইলেকট্রিক্যাল বাদ্যযন্ত্র, সব কিছু ইভলিউশন, দের ইজ এ ইভলিউশন অফ দ্য মিউজিক, বাট ডেফিনেটলি দ্য কনসেপ্ট রিমেন সেম অ্যান্ড দ্য এফেক্ট হ্যাজ বিন রিমেন ভেরি সেম। সো দিস ইজ ওয়েন দিস ইজ আ পিকচার অফ দ্য ইয়ার অ্যান্ড ইন্টারনাল অডিটরি সিস্টেম। আমরা যখন কোনো কিছু শুনি, কুড বি মিউজিক, কুড বি এনি কনভারসেশন, then how it is getting processed, amra kaner bhetore dhuke gele je tinte choto har thake, tar pore seta mostishke je bhabe chole jay, as you can see, nerve to the central auditory system in the brain. So after all this processing, the sound goes to the central auditory system, which is most important. To brain kibhabe response kore music e, I'm sure Dr. Sumanta Thakur must have told about this. To amra jodi ektu অ্যানাটমিতে, ব্রেনের ভেতরে চলে যায় যে আমরা একটা মিউজিক শুনলে ব্রেনের ভেতরে কিভাবে সেটার এফেক্ট পড়ে, কান দিয়ে ঢুকে যেটা যখন মস্তিষ্কে পৌঁছাচ্ছে। তো রাইট হেমিস্পিয়ার, আপনার মস্তিষ্কের ডান দিক, জেনারেলি মোস্ট অফ দ্য পিপল, রাইট হেমিস্পিয়ার অফ দ্য ব্রেন ইজ দ্য এরিয়া যেখানে মিউজিকের রেসপন্সটা আসে। তো ইট ইজ গেটিং অ্যাক্টিভেটেড ওয়েন ইউ হিয়ার মেলোডিজ উইথ ভ্যারাইটি অফ পিচ অ্যান্ড টিম্বার। মিউজিক অনেক রকমের হয়, তার সুর অনেক রকমের হয়, তার পিচ অনেক রকমের হয়, গাইবার ধরন যেটাকে আমরা গায়কই বলি। আমি গানের খুব বেশি কিছু বুঝি না, বা যতটুকু বুঝি সেখান থেকেই বলছি যে গায়কই সেটা বিভিন্ন মানুষ, যে গান হেমন্ত মুখোপাধ্যায় গাইছেন আর যে গান সাগর সেন গাইছেন, দুজনের গানই খুবই উচ্চ মার্গীয় বা খুবই হাই কোয়ালিটির, বাট ডিফারেন্ট পিচ বা টিম্বারের আছে, সেটা ব্রেনকে ডিফারেন্ট ভাবে অ্যাক্টিভেট করে। সো দ্যাট সেজ ওয়াই একই গান বিভিন্ন মানুষের গলায় শুনলে, বা যে প্রিয় গায়ক বা গায়িকার গলায় শুনলে আমাদের বেশি ভালো লাগে। সো দ্যাট ইজ দ্য প্রসেস উইথ ইন দ্য ব্রেন, অ্যান্ড ইট অলসো লাইটস আপ ওয়েন পিপল প্লে মিউজিক বা ইয়ার। আপনি যখন গান শুনছেন, বা আপনি যখন সেই গানের সাথে নিজে গুনগুন করে গান গাইতে আরম্ভ করছেন, উই ইউ আর হামিং দ্য মিউজিক, দ্যাট টাইম অলসো দ্য স্পেসিফিক এরিয়াজ ইন ইউর রাইট সাইড অফ দ্য ব্রেন গেট অ্যাক্টিভেটেড, যেটা ফাংশনাল ইমেজিং, যেটাকে আমরা হাই মেশিন, হাই কোয়ালিটি MRI তে ধরা পড়ে, সেখান থেকে আমরা
বুঝতে পারি যে ইউর রাইট সাইড অফ দ্য ব্রেন ইজ অ্যাক্টিভেটেড, তাহলে লেফট সাইড অফ দ্য ব্রেনের কি রোল? সো ইটস লাইটস আপ ওয়েন ইউ রিড মিউজিক, ইউ আন্ডারস্ট্যান্ড দ্য কি সিগনেচার অ্যান্ড নোটেশন অ্যান্ড ফলো দ্য সিকোয়েন্স অফ নোট। আপনি যখন মিউজিকটা পড়ছেন, যারা মিউজিশিয়ান যারা মিউজিকটা বাজান, সেই প্রসেসিংটা শোনাটা ফিল করাটা রাইট সাইড, বা প্রসেসিংটা যারা মিউজিশিয়ান দেমসেলস দ্যাট টাইম ইট ইজ মোস্টলি অন দ্য লেফট হেমিসফিয়ার ইজ ওয়ার্কিং। সো নিউরোকেমিস্ট্রি, আমি কয়েকটা নিউরোকেমিক্যালসের নাম লিখেছি, আমি আই হ্যাভ নট গন টু দ্য ডিটেলস অফ দ্য হাউ ব্রেন অ্যাক্টিভেটস অ্যান্ড ইউনো ব্রেনের ভিতরে যে কেমিক্যালগুলো থাকে আমাদের সমস্ত চিন্তা সমস্ত অনুভূতির জন্য যা কিছু ইম্পর্ট্যান্ট, তার মধ্যে দ্য প্রমিনেন্ট ওয়ান সেরোটোনিন, ডোপামিন, গ্লুটামেট অ্যান্ড নন অ্যাড্রিনালিন। নন অ্যাড্রিনালিন আপনারা সকলেই শুনেছেন, যেটা আমাদের উত্তেজনা বাড়ায়, তার সাথে আদার neurochemicals. So serotonin is gives a calming effect, mon ta ke shanto kore, dopamine mon ta ke khushi kore, glutamate mon ta ke uddipto kore. So these are the brain er bhitore gaan shunbar pore ba amra jodi kono ekta tv te program dekhi tar pore amader moner moddhe je reaction gulo hoy, moner moddhe je chinta gulo hoy, that definitely is the reaction or the you know continuation of the different neurochemicals which ultimately leads up to the feel of the music. ইমোশনাল রেসপন্স কি হয়, যখন আমরা মিউজিক শুনি আমাদের মনের ভেতরে কি রেসপন্স হয়? সো দেয়ার ইজ সামথিং কল লিম্বিক সিস্টেম, এটা ব্রেনের মাঝামাঝি জায়গায় যেটাকে আমরা মিড ব্রেন বলি সেইখানে আছে, উইচ ইজ সো পাওয়ারফুল। আমরা যখন খুশির গানে, আমরা যদি, আমি গান গিয়ে শোনাতে পারছি না বিকজ ডেফিনেটলি আই এম নট ভেরি গুড ইন দ্যাট, কিন্তু কোনো খুশির গানে আমাদের মনে যখন আনন্দ হতে আরম্ভ করে, বা কোনো দুঃখের গানে যখন আমাদের মনটা দুঃখ হয়, এবং ডেফিনেটলি দেয়ার আর মেনি সংস যেটাতে আমাদের চোখে জল এসে যায়, তো দ্য লিম্বিক সিস্টেম ইন দ্য মিডিল অফ দ্য ব্রেন, ইট ইস ভেরি ডিপ, অ্যান্ড লিম্বিক সিস্টেম ইজ দ্য এরিয়া যেটা ইমোশনটাকে কন্ট্রোল করে। সো বোথ ইট রেগুলেটস দ্য পজিটিভ ইমোশন লাইক লাভ অ্যান্ড হিউমার, অ্যান্ড নেগেটিভ ইমোশন লাইক অ্যাঙ্গার, ফিয়ার অর স্যাডনেস। তো মিউজিক যেভাবে আমাদের লিম্বিক সিস্টেমটাকে অ্যাক্টিভেট করছে, দ্যাট ওয়ে ইট ইস গোয়িং টু রিয়্যাক্ট, উই আর গোয়িং টু রিয়্যাক্ট দ্যাট ওয়ে। সো ইটস নট ইউ, ইটস ইউর লিম্বিক সিস্টেম ইজ অ্যাকচুয়ালি ওয়ার্কিং অন দ্য ব্রেন উইচ ইজ লিডিং আপ টু দ্য ইমোশন। So classical music shunle, there as I already shown, there are millions types of music, definitely that we can't discuss in this scope, but the, in the classical music jodi shona hoy tale brain er opore ki effect paoa giyeche, so it enhances IQ. Classical music has been found to be enhancing IQ and definitely increases the cognitive skill in children. So definitely these are little debatable, but most evidences are showing, আপনি যদি আপনার বাচ্চাকে, বাড়ির বাচ্চাদের ক্লাসিক্যাল মিউজিক শেখান, তাহলে তাদের সেই যে ক্লাসিক্যাল মিউজিকের যে টোনেশন, সেই যে সূক্ষ্ম ব্যাপারগুলো, দ্যাট ডেফিনেটলি শোনা এবং প্র্যাকটিস করা বোথ ইনক্রিজেস দ্য কগনিটিভ স্কিল, অর্থাৎ আপনার ওভারঅলভাবে আপনার মানসিক তীক্ষ্ণতা, আমি যদি বলি মানসিক তীক্ষ্ণতা বা বুদ্ধি, পার্ট অফ বুদ্ধি, ডেফিনেটলি গান শিখলে বুদ্ধি খুব তাড়াতাড়ি বেড়ে যাবে এরকম নয়, কিন্তু ডেফিনেট পার্ট অফ ইউর কগনিশন অ্যান্ড আইকিউ উইল ইনক্রিজ। অ্যান্ড ইট হ্যাজ অলসো বিন সিন ইন অ্যানিমেলস অ্যান্ড প্ল্যান্টস অলসো, যে অ্যানিমেলসদেরও যদি ল্যাবরেটরিতে কনস্ট্যান্ট গান শোনানো হয় বা স্পেসিফিক গান শোনানো হয়, তাদের ব্রেন ডেভেলপমেন্ট হয়, ব্রেন সাইজ বেড়ে যায়, অ্যান্ড ডেফিনেটলি দ্যাট ক্যান দ্য মেলোডি অ্যান্ড রিদম ক্যান এইড ব্রেন অর্গানাইজেশন অ্যান্ড এবিলিটি অ্যাজ ওয়েল। তো সেটা একইভাবে দেখা গিয়েছে উদ্ভিদের মধ্যে, খুবই আশ্চর্যজনক findings, but as you know, আমি যদি জগদীশ চন্দ্র বসুতে ফিরে যাই, উদ্ভিদের যে প্রাণ আছে, উদ্ভিদ যেমন লাইটে সাড়া দিয়েছিল, তেমনি উদ্ভিদ মিউজিকেও সাড়া দেয়। সো দেয়ার ইজ এ পজিটিভ রেসপন্স টু ক্লাসিক্যাল মিউজিক, অ্যান্ড দেয়ার ইজ ওভার আ সার্টেন সাউন্ড 60 BPM, the plants do response where we can calibrate over the musical instruments. So classical music আপনার হরমোনাল সিস্টেমকে এফেক্ট করতে পারে পজিটিভভাবে, ইট সাইমেলটেনিয়াসলি ইনভলভস লেফট অ্যান্ড রাইট হেমিসফিয়ার। আগে যেটা আমরা বললাম, দ্য রাইট হেমিসফিয়ারে আমরা শুনছি অ্যান্ড লেফট হেমিসফিয়ারে আমরা প্রসেসিং করছি, সো দ্যাট ইজ হ্যাপেন্স সাইমেলটেনিয়াসলি উইথ ক্লাসিক্যাল মিউজিক। দ্যার ইজ সামথিং কল মোজার্ট এফেক্ট, এটাতে আমি একটু মনোযোগ দিতে চাইবো। অ্যাজ ইউ অল অফ ইউ নো অ্যাবাউট দ্য ইউ নো লেজেন্ডারি মিউজিশিয়ান মোজার্ট, সো মোজার্ট এফেক্ট ইজ দিস কমপ্লেক্স। মোজার্টের সিম্ফোনিগুলো যদি আপনারা শোনেন, ইটস ভেরি কমপ্লেক্স, ইটস আ ভেরি অর্কেস্ট্রা টাইপ, লট অফ মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস আর দেয়ার। সো দ্য কমপ্লেক্স মিউজিক অফ মোজার্ট performance improves performance in spatial temporal reasoning and short term memory. To dekha giyeche je Mozart's music jodi shona hoy and definitely jodi practice kora hoy, because it's a very complex cognitive process that will increase up
your memory and reasoning apnar buddhir tikhnota ba the reasoning the closest bengali word will be probably you know analysis onudhabon kora ba kono jinish ke onushilon kora seta khub definitely increase hoy jodi mozart er music ba sei type er kono complex music shona hoy so how do melody and rhythm work together so the rhythm is a body's vital rhythms music er je rhythm ache seta apnar body rhythm er sathe mishe jay and become synchronized and produce proper mood with increased cognitive and creative capabilities so it is very interesting je music er joto rhythm একই ভাষার বিভিন্ন রকম মিউজিক কোন গানে আমাদের মধ্যে অনেক রিদম আসে আমাদের শরীর দুলতে আরম্ভ করে এন্ড দ্য মেলোডি উই লাইক উইচ ডাজ নট হ্যাপেন টু দ্য আদার মিউজিক আদার মিউজিক অর আদার সং সো মিউজিকটার মধ্যে কি মেলোডি আছে অ্যান্ড রিদম আছে এবং তাতে আপনার বডি কিভাবে রেসপন্স করছে দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট সো ওয়াই ইজ মিউজিক সো ভ্যালুয়েবল সো কমপ্লেক্স ম্যাথমেটিক্যাল অর্ডার মিউজিকের মধ্যে যারা গান জানেন যারা ভালো ইনস্ট্রুমেন্ট বাজাতে পারেন তারা অবশ্যই জানেন ইটস আ ভেরি ভেরি ওয়েল সিঙ্ক্রোনাইজড স্কিল একদিনে আমি গান শিখতে পারবো না একদিনে কোনো বাদ্যযন্ত্র আমি বাজাতে শিখতে পারবো না সো এই যে সিঙ্ক্রোনাইজেশনটা আপনার ব্রেনের মধ্যে তৈরি হচ্ছে উইথ প্র্যাকটিস উইথ বারবার শোনা বারবার প্র্যাকটিস করা সো দ্যাট ইজ আ ভেরি ম্যাথামেটিক্যাল অ্যান্ড অ্যাজ ইউ নো ম্যাথামেটিক্স ইজ ওয়ান অফ দ্য হাইয়েস্ট ফর্ম অফ কগনিটিভ অ্যাকশন mathematical reasoning or ability says how sharp your mind or brain is so definitely that has a similar role for music as well so how music can affect us so listening to certain music can give a different basis of base to a thought word or action kono gaan shune seta amader prochondo টাচ করে গেল প্রচন্ড আমাদের ভাবে এফেক্ট করলো সো মিউজিক হ্যাজ দ্যাট আমি একটা কথা উইথাউট মিউজিক বললাম উইথ মিউজিক গানের মাধ্যমে বললাম দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ সো মিউজিক ক্যান অ্যাফেক্ট আওয়ার থট ভেরি ডাইরেক্টলি বিকজ ইট ইজ মোর ডিপ ইন টু দ্য ব্রেন ইট ক্যান ইন্টেন্সিফাই এনজয়মেন্ট অ্যান্ড অ্যালিভিয়েশন ইট ক্যান এনকারেজ দ্য স্পিরিট অ্যান্ড দ্য অ্যাসোজ দ্য টার্বুলেন্ট থটস আপনারা সকলেই দেখেছেন মন যখন খুব অশান্ত থাকে যিনি রবীন্দ্রসঙ্গীত ভালোবাসেন যিনি ভক্তিমূলক গান ভালোবাসেন গান শুনলে মনটা শান্ত হয়ে যায় সো ওয়েন ইউর মাইন্ড ইজ ভেরি রেসলেস অর দেয়ার আর মাল্টিপল থটস আপনার ব্রেনের মধ্যে সমস্ত কেমিক্যালগুলো অ্যাক্টিভ হয়ে গেছে মিউজিক ক্যান কাম দেম ডাউন অ্যান্ড মিউজিক ক্যান ব্রিং দেম ইন টু সিঙ্ক্রোনাইজেশন উইচ ক্যান অ্যাকচুয়ালি হেল্প ইউ টু কাম ইউর মাইন্ড মিউজিক ক্যান স্টিমুলেট ব্রেন গ্রোথ অলসো ব্রেনের সাইজ বাড়াবার জন্য যেটা আমরা আমি পরে আলোচনা করব ডিমেনশিয়া পেশেন্ট যারা সব ভুলে যাচ্ছেন বা বয়সের জন্য যাদের ব্রেন ছোট হয়ে যাচ্ছে সেইখানে মিউজিক হ্যাজ আ হিউজ রোল অ্যান্ড ব্রেনের অ্যাকচুয়াল গ্রোথ দেখা গিয়েছে ব্রেন সাইজে বাড়তে আরম্ভ করে অ্যান্ড ইট ক্যান হেল্প ইউ মেমোরাইজ থিং আমাদের অনেকেরই অভ্যেস আছে গানের সাথে পড়া গানের সাথে কাজ করা তো সেই গানের সাথে গানের রিদমের সাথে পড়াটাও মাথার মধ্যে ঢুকে যায় অ্যান্ড ডেফিনেটলি ইট ভ্যারিজ ফ্রম কেউ শান্ত জায়গায় পড়তে ভালোবাসেন কেউ গানের মধ্যে পড়তে ভালোবাসেন সো যাদের গানের মধ্যে পড়তে ভালোবাসেন বা লাইট মিউজিকের সাথে পড়াটা বেশি মনে থাকে সো ইটস actually your brain is getting activated by music where the other inputs other information is getting incorporated in the simultaneously to ami jodi ektu biology te jai so this is the brain amra brain ke jodi opor theke kete feli so there is something called mesolimbic dopaminergic system eta how to get high of music মিউজিক যখন চলে তখন ব্রেনের মধ্যে কি হয় আমরা অলরেডি ডোপামিন সেরোটোনিন ডিসকাস করেছি তো উই কনসেপচুয়ালাইজ উই দ্য সাইকিয়াট্রিস্ট এন্ড নিউরোলজিস্ট কনসেপচুয়ালাইজ ব্রেন অ্যাজ হ্যাভিং ট্র্যাক ব্রেনের মধ্যে যেন রাস্তা বসানো আছে কোন রাস্তায় গাড়িটা চলতে আরম্ভ করবে যে ট্র্যাকটে বা যে রাস্তায় গাড়িটা চলতে আরম্ভ করবে সেইখানে আমাদের সেইভাবে অনুভূতি তৈরি হবে তো দেয়ার ইজ সামথিং কল মেসোলিম্বিক ডোপামিনার্জিক ট্র্যাক অ্যাজ ইউ ক্যান সি দ্য এরিয়া দ্য সার্কেল এরিয়া ইজ দেয়ার অ্যান্ড দেয়ার আর সাম অ্যানাটমিক্যাল স্ট্রাকচার্স আই এম নট গোয়িং টু দ্য ডিটেল বাট অ্যাজ ইউ ক্যান সি দিস এরিয়া ইজ ভেরি ভাইটাল ফর দ্য প্লেজার যে কোনো রকম ভালো লাগা বা হাই দিস হাই ওয়ার্কস ফর মিউজিক অ্যান্ড ইউ উইল বি সারপ্রাইজ টু নো দিস হাই ওয়ার্কস ফর natural instinct also be it food amader jokhon khub khide peyeche shei khider shomoy jokhon bhalo khabar dekhle amader khushi lage ba mon ta bhalo hoye jay that is also works of pleasure principle ebong addiction je kono rokomer nesha
নেশা যখন মাথার মধ্যে ঢুকে যায় বা মনের মধ্যে ঢুকে যায়, আসলে ব্রেনের মধ্যে এই মেসোলিম্বিক ট্র্যাক অ্যাক্টিভেট হয়ে গিয়েছে, যেটা কনস্ট্যান্ট ওই নেশার জিনিস চাইছে। সো টু সামারাইজ দিস, ইট ইজ আপন আস, আমরা আমাদের ব্রেনের মধ্যে যে মেসোলিম্বিক ডোপামিনার্জিক সিস্টেম আছে সেটাকে কি খেতে দেবো। আমি যদি মিউজিকে হাই পেতে অভ্যস্ত থাকি, মিউজিকে আনন্দ পেতে অভ্যস্ত থাকি, তাহলে ব্রেন সেভাবেই টিউন্ড হয়ে যাবে। বাট সেইখানে যদি ভুলবশত বা কৈশোরের ইউ নো ইন দ্য অ্যাডোলেসেন্স কিউরিয়াসিটি ইফ উই পুট দেয়ার অ্যাডিকশন মেটেরিয়াল, তো সেই একই পাথওয়ে কিন্তু অ্যাডিকশনের জিনিসটাকেই ক্যাচ করে নেবে ফর দ্য ডিজায়ার্ড হাই। So there are musical miracles, as you know, there are multiple stories you have heard, but actually it has been seen for autism and for developmental problems. Je bachchader child with special need, but child with learning difficulty, their music has a huge role, and they understand music differently. And you know, you have must have heard of Savard syndrome. With autism, they have je bachcha learning disability ache, with that he or she is very fantastic in music, very good singer or excellent musician. So that way happens because their brain is differently programmed and the structure is different, and there the musical miracle happens, and their brain actually respond more to the music, specific type of music that definitely the music therapy by music therapist will know. But for autism, where the brain is different, the effect of music is different as well, which is works very beautifully on the children with learning disability. So music ba art amader kibhabe help korche, it promote wellness, manages stress, alleviate pain, express feeling. If I will request all of you to think how it actually works. Amra shokoli kichu na kichu dhoroner gaan shunte bhalobashi, to sei ganer moddhe definitely amader stress kome, খুব মানসিক কষ্টে আছি ডেফিনেটলি সেটা কমে, ফিলিং এক্সপ্রেস করতে পারি, এনহ্যান্সেস মেমোরি হোয়াট উই অলরেডি ডিসকাস, প্রমোট ফিজিক্যাল রিহ্যাবিলিটেশন, ইম্প্রুভ সোশ্যালাইজেশন অ্যান্ড ইনক্রিজ দ্য এডুকেশনাল অবজেক্টিভস। সো দেয়ার আর মাল্টিপল মিসকনসেপশন মিউজিক থেরাপি নিয়ে, কি সার্টেন কাইন্ড অফ মিউজিক মাইট হেল্প, এই মিউজিক তো আমায় হেল্প করবে না, বা এই মিউজিক আমি শুনতে ভালোবাসি না। তো আপনি যে মিউজিকটা পছন্দ করেন না ডেফিনেটলি সেটা শুনবার দরকার নেই, কিন্তু ডেফিনেটলি এভরি টাইপ অফ মিউজিক হ্যাজ রোল ইন ইউর ব্রেন ডেভেলপমেন্ট অ্যান্ড ইন ইউর মাইন্ড। অ্যান্ড অলসো এটাও অনেকে বলতে যায় যে আমি গানের কিছু বুঝি না, মিউজিক থেকে আমি কি উপকার পাবো। সো ইউ নিড নট টু হ্যাভ মিউজিক্যাল এবিলিটি, আপনাকে গান শিখতে হবে না বা আপনাকে গান বুঝতে হবে না টু গেট বেনিফিট অফ দ্য মিউজিক থেরাপি। গান শুনলেই, গান যে গান শুনলে আপনার ভালো লাগে, এবং ডেফিনেটলি উইথ স্পেশালিস্ট modification and specialist supervision, definitely that has role for your mental development. So next I'll move to dance. So what does dance therapy? So dance therapy is a very popular concept now in West. So it shows the every little motive of our everyday life and offers a discovery of soul and body unit. So dance integrates your soul and body. Body je movement, body je integration, shetake body je dance therapy shetake enhance kore, and it measures where we are open and when we are close ourselves and how our body reacts and everything that happens to us. So as dance is a very performing art, prochur hat pa narte hobe definitely, other than the effect, definitely it's very good for physical exercise, but other than that, jehetu apnar body prottekta ongsho apnake synchronize ba move korate hocche, ba there is a rhythm, it's not just apni jebhabe hok hat pa nere dilen shetai dance hoye jabe. So as jara dancer ba jara shikhechen tara aro bhalo definitely bujhte parben, it has a timing, it has a rhythm to follow the dance therapy. So that the consciousness or the awareness of self body or body over control no doubt khub bere jay. And also dance is an ancient way of expression. Dance er jodi apni itihas dekhen seta onek purono, মানুষ যবে থেকে সভ্যতা এগিয়েছে, সিভিলাইজেশন, ডান্স হ্যাজ রিমেইনড দ্য ওয়ে অফ এক্সপ্রেশন। দেয়ার হ্যাজ বিন ডান্স রাইচুয়ালস ইন বার্থ, ফার্টিলিটি রাইচুয়ালস, সিজন অ্যান্ড ম্যান ওয়ারিয়ার, পিস ডান্স। আগে যখন সেটা প্রাচীন যুগে বা মধ্যযুগে কোনো বিয়ে হোক, কোনো চাইল্ড বার্থ হোক, কোনো যুদ্ধে যাওয়া হোক, বা যুদ্ধের শেষে সন্ধি হচ্ছে, তো এভরি ইভেন্ট ইউজ টু হ্যাভ আ স্পেসিফিক ফর্ম অফ ডান্স। সো দ্যাট ইফ ইউ থিঙ্ক ব্যাক লিটারালি, সো ইটস আ মেথড অফ ওয়েলকামিং আ নিউ লাইফ, ইটস আ মেথড অফ
increasing your aggression. Juddhe jawar je dance hobe seta definitely peace dance er moton hobe na. So the peace dance will calm down your mind. So what I'm trying to say, since the very beginning, the humans or manush eta bujheche je dance er moddhe sei gun ache jeta sob kichu somosto expression ke amra express korte parbo. To dance therapy te from the ancient age, if we focus into the dance therapy in today's generation, so dance er moddhe kori ta ki amra, dance therapy er moddhe amra ki lokkho rakhi. So it's very much exercise centered. As I already told, dancer mode definitely apnar body movement hoy and you need to do a lot of performance, so it's a very good physical exercise. It's experience centered. Apni jeta shikchen ba je kono emotion, be it classical dance, be it rabindra sangeeter nach hok, sei je experience apni sei onubhob ke jebhabe feel korechen seta other than the dance mudra or notation, seta apnar expression ta apnar moton korei release hobe. And self recognition centered, the way you are dancing, you know and you feel the dance as well. So the dance as a observing the dance, and along with apni jokhon dance therapy er moddhe jokhon apni jokhon nacher moddhe achen, that makes you aware ki ei emotion e ei ganer ei onubhutir sathe how my body is getting synchronized and how I am performing to it. So it's a psychotherapeutic use of movement, amra jodi ek bakte bolte chai, which furthers the emotional and physical integration of the individual. Jeta ami bollam, eta emotion and physical movement duto ke ekshathe express kore. And what are the advantages? It helps to develop body awareness, facilitate expression of feelings, improve interaction and communication, fosters integration of physical, emotional and social experiences that result in a sense of increased self confidence and contentment. And obviously exercise has its role. Art next, I will discuss about the drama therapy in the last probably 10 minutes, as drama therapy is probably even more close to mental health and psychiatry. But before that, art ba je kono dhoroner performing art kibhabe child development e help kore setao ami ektu bolte chaibo. So it helps in mother and infant bonding. We all amra shobai dekhechi ebong prithibir sob desher culture e ache, ghum parani gaan hok ba lullaby hok, mayera bachchader gaan geye ghum paray. So it has been very persistently scientifically proven, ma ar shishur je bonding hoy tar moddhe gaan ba sei je bachchake dolano ba onek ma alpo hoyto niche bachchake ghum parachen, sei je rhythm ma ar baby er moddhe ekshathe toiri hocche, that works beautifully and amazingly for the mother infant bonding. Jeta probably those who are mother and they will understand ki gaan ge bachchake ghum parano ebong ma ebong bachchar moddhe je bonding prothom 6 mashe toiri hoy, that has immense role. And if you integrate with music, if you integrate with some humming music, or be it apni nije gaan gaichen ba kono music chalachen ba bachchake duliye ghum parachen, jeta amader culture e prochondo bhabe positively present, so that works beautifully for the child development. It helps in speech and language. Bachcha je gaan shunche, bachcha je humming sound shunche, apnar gaan apni jokhon gungun kore gaan geye bachchake ghum parachen, golar je opor niche hocche tar moddhe je word asche, bachcha definitely seta prochondo bhalo catch kore. And that helps in education later as well. Ar kader amra help korte pari with a very clear therapeutic role. So children, adolescent with mental health needs, individual with learning disabilities, jeta amra bollam, individuals Alzheimer's disease and aging related condition, eta ami ektu bolte chaibo. Brain jokhon Alzheimer's or boyosher sathe apnara sokolei janen brain choto hote arambho kore ba constrict hote arambho kore, brain gets brain er size choto hote arambho kore. To shekhane music has a huge role and it's very well practiced in western countries. যে গানের সাথে ট্রিটমেন্ট দেওয়া অ্যালজাইমার্স হোমস গুলো যেগুলো থাকে, যেগুলো আনফরচুনেট ওল্ড এজ হোম, দেয়ার অ্যালজাইমার্স ইজ আ বিগ প্রবলেম ইন ওয়েস্টার্ন কালচার, তো সেখানে মিউজিক ইজ আ ভেরি ক্লিয়ার ট্রিটমেন্ট অপশন, বিকজ ইট হ্যাজ শোন দ্য মিউজিক নট অনলি এলিভেটস দ্য মুড, নট অনলি কিপ দেম কাম হ্যাপি অ্যান্ড রিল্যাক্স, বাট ইট ইনক্রিজেস দ্য মেমরি ব্রেনের মধ্যে মেমরিটা ফিরিয়ে আনতে কিছুটা, অবভিয়াসলি ইট ওন্ট রিভার্স কমপ্লিটলি, বাট কিছুটা ফিরিয়ে আনতে মিউজিক হ্যাজ আ হিউজ রোল। অ্যান্ড ইন আওয়ার কান্ট্রি অলসো উই হ্যাভ অলওয়েজ স্টার্টেড ইন দ্য গুড ইনস্টিটিউশন কি হাউ মিউজিক থেরাপি ক্যান
reverse the Alzheimer's process, and I will say definitely calming, soothing gaan sunano for whoever is elderly at your home has a huge role, and it increases the cognition as well. Individual with brain injury and physical disability, mathay khub boro chot lagle, shekhaneo dekha geche music has role. For premature infants, eta shunte khub ashchorjo lagbe, je bachcha has born in 30 weeks, 32 weeks, the premature infants, they also grow faster, they also mature positively with the effect of music. So how does the music or art helps? It's calming, focusing, distracting, healing, therapeutic, binding, occupying, joyful, and challenging. If you think of everyone, every word of this, all of them works the way it works on me. I'm sure it works on you also. It calms ourselves. কোনো মিউজিক আপনি যদি গান শেখেন, আপনি যদি তবলা বাজান, ইট হেল্পস ইন ইউর ফোকাসিং। আপনি ফোকাস না করলে এটা করতে পারবেন না। ইট হেল্পস ইউ টু ডিস্ট্রাক্ট ফ্রম দ্য আউটসাইড ওয়ার্ল্ড। ইট ইজ থেরাপিউটিক, ডেফিনেটলি ইটস বাইন্ডিং অ্যান্ড জয়ফুল অ্যাজ ওয়েল। সো দ্য এক্সপিরিয়েন্স অফ আর্টস অর মেন্টাল থেরাপি হ্যাজ বিন ফেসিলিটেড টু আন্ডারস্ট্যান্ড, ইনক্রিজ সেলফ আন্ডারস্ট্যান্ডিং, দ্য প্রম্পট সেলফ এস্টিম, সেলফ ডাইরেক্টেড থেরাপিউটিক প্রসেস, অপরচুনিটিস অফ সেলফ ইভালুয়েশন। মিউজিক ইজ আ ভেরি গুড প্ল্যাটফর্ম টু আন্ডারস্ট্যান্ড সেলফ। আমার কোন গান ভালো লাগছে, কোন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে ভালো লাগছে, আমার কোন ধরনের সিনেমা দেখতে ভালো লাগছে, ডেফিনেটলি দ্যাটস গিভস আ ভেরি ক্লিয়ার পিকচার অ্যান্ড ভেরি আই উইল সে ওয়েল জাজড এক্সপিরিয়েন্স অফ সেলফ, যেটা আমাদের অনেক মানুষ হিসাবে গ্রো করতে এফেক্ট করে। সো দ্যার ইজ সাম পজিটিভ রিফল এফেক্ট অফ দ্য ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি। আপনি যদি গান শোনেন, একই গান আপনার বাড়ির সবাই ভালো লাগছে, বা দ্যার মাস্ট বি আ সং যেটা আপনার সাথে আপনার বন্ধুদের ভালো লাগে। তো সি দিস রিপল এফেক্ট ইজ লাইক দ্য রিপল ওভার আ পন্ড। যেটা যে এফেক্টটা আপনার মধ্যে শুরু হলো, সেটা আপনার বাড়ির যিনি মা আছেন বা আপনার যদি স্ত্রী থাকেন বা হাজবেন্ড থাকেন, তারাও সেই গানটা শুনতে গুনগুন করতে আরম্ভ করলেন। সো বাই দিস আই মিন টু সে দ্য মিউজিক হ্যাজ আ রোল টু কানেক্ট, কমিউনিকেট অ্যান্ড ইট স্প্রেডস। এটা শুধু যে আপনি শুনে আপনারই ভালো লাগছে সেটা নয়, সমমনস্ক সমমানসিকতার মানুষের সবারই সেটা ভালো লাগে, অ্যান্ড দ্যাটস ওয়ে ইট সেন্ডস আ পজিটিভ ভাইবস টু এভরিওয়ান। Now I'll come to drama therapy, which is very interesting, so that's why I kept it in last. So drama therapy kader upore use kora hoy, am seta prothome bolbo. Prison population in India, also in our West Bengal also, prison population upor drama therapy oshombhob role ache. Trauma and domestic violence and dementia, tar upore drama therapy role ache. So what is drama therapy? Drama therapy shudhu acting noy. So there is something called catharsis. So I'll come to that. Catharsis is expressing yourself. আমি যদি খুব মানসিক আঘাত পাই, বা আমি যদি কোনো যুদ্ধে গিয়েছি, সেখানে আমি অনেক মানুষের মৃত্যু দেখেছি, বা ফর দ্য রিজন আই মেনশন অ্যাবাউট দ্য প্রিজন পপুলেশন, আমি যদি এমন একটা কিছু অপরাধ করেছি বা অপরাধের সাক্ষী থেকেছি ইন আ গ্রুপ, যেটা আমার সেই মুহূর্তের ভুলে হয়তো হয়ে গিয়েছে, কিন্তু আমার মনের মধ্যে সেটা অসম্ভব দাগ রেখে গিয়েছে। সো ড্রামা ইজ আ এক্সেলেন্ট প্ল্যাটফর্ম ওয়্যার ইউ ওয়ান ক্যান এক্সপ্রেস হিজ অর হার ইমোশনস, অর যেটাকে আমরা ক্যাথারসিস বলি, বাংলা করলে দাঁড়াবে মন খুলে কথা বলা। মনের মধ্যে আমাদের, আই এম ভেরি শিওর এখন যারা শুনছেন, আমি যিনি বলছি, অর্গানাইজার, উই অল হ্যাভ আওয়ার মাল্টিপল থটস ইন আওয়ার মাইন্ড, যেটা আমরা সবাইকে বলতে পারি না। আমরা জানি সোশ্যালি এই মানসিক চিন্তাটা আমরা বলতে পারবো না, বা আমার মধ্যে যে রাগ হচ্ছে, মেবি ইট ফর মাই বস, মেবি ইট ফর মাই ফ্যামিলি মেম্বার, মেবি ফর ইট মাই গার্লফ্রেন্ড অর হাজব্যান্ড অর ওয়াইফ, অনেক রকম ইমোশন আসে, অনেক রকম রাগ আসে, যেটা আমরা বলতে পারি না। সো ড্রামা অর অ্যাক্টিং ইজ আ ভেরি গুড প্ল্যাটফর্ম টু রিলিজ দোজ ইমোশন, যেটাকে আমরা সাইকোলজিক্যাল টেকনিকে ক্যাথারসিস বলি, অর্থাৎ মন খুলে অভিনয় করা। তো যে কোনো অভিনয় আপনারা দেখেছেন, দ্য ওয়ে দ্য গুড অ্যাক্টার্স, দ্য গুড পারফরমেন্স, তারা যেভাবে কাঁদেন, যেভাবে সেই কষ্টটা টিভির পর্দায় দেখা একটা অনুষ্ঠানের কষ্ট দেখে আপনার চোখে জল আসছে, সো দ্যাট ওয়ে দে কানেক্ট। এবং ড্রামা থেরাপি যে ইমোশনটা আপনি সাধারণভাবে আমি বা আপনি কাউকে অন্যদের বলতে পারছি না, ইট ইজ আ ভেরি গুড অপশন, যেখানে অ্যাক্টিং এর মাধ্যমে, বা যেটাকে আমরা ডিফেন্স মেকানিজমে সাবলিমেশন বলি, আমার মধ্যে অনেক রাগ, আমার বসের ওপর অনেক রাগ, সেটা আমি ডেফিনেটলি আমার বসকে বলতে পারবো না, বাট ড্রামা ইজ আ ভেরি গুড ওয়ে, যেখানে সেই আবেগ বা সেই চিৎকার বা সেই রাগ বা সেই খুব বাংলা করে বললে আমি বলবো সেই অবদমিত ইমোশন, মানসিক যে কষ্ট, সেটা রিলিজ করার প্রচন্ড ভালো এফেক্ট হচ্ছে ড্রামা থেরাপি।
সো ড্রামা থেরাপি শুরু হয়েছিল দ্য গ্রিক সিভিলাইজেশনে, যখন অ্যারিস্টটল পোয়েটিক্সরা ছিলেন। সো ইট অ্যাজ ইউ ক্যান সি ইট ইন ক্যাথারসিস, উইচ ইজ এ রিলিজ অফ ডিপ ফিলিং, এসপেশালি পিটি অ্যান্ড ফিয়ার অর অ্যাঙ্গার অ্যাজ ওয়েল। সো যে ইমোশনগুলো আমরা মনের মধ্যে ধরে রেখেছি, আপনি যদি একটা অ্যাক্টিং ওয়ার্কশপে যান বা আপনি যদি বাড়িতেই বন্ধু বান্ধবরা মিলে অ্যাক্টিং করেন, তো ইট মাইট সাউন্ড, যারা এর মধ্যে নেই, ইট মাইট সাউন্ড আ লিটল ফানি, বাট ইটস অ্যাকচুয়ালি ওয়ার্কস ভেরি ওয়েল ইফ ইউ ওয়ার্ক স্টার্টেড লার্নিং ইট আন্ডার আ ড্রামা থেরাপিস্ট। তো ড্রামার মধ্যে যে চিৎকার আপনি করতে পারেন, ড্রামার মধ্যে যে মন খুলে আপনি বলতে পারেন, আমি এই সমাজকে পছন্দ করি না, বা আমি আমার ওয়ার্কিং স্টাইল পছন্দ করি না, আমি আমার বস যেভাবে কাজ বলে সেটা পছন্দ করি না, ডেফিনেটলি সেটা রিয়েল লাইফে আপনি বলতে পারবেন না। তো ইটস সেম ওয়ে, ইটস নট লাইক অ্যাক্টিং ফর দ্যাট, বাট ইটস রাদার ইটস চ্যানেলাইজিং ইউর ইমোশনস ইন টু দ্য ফর্ম অফ ড্রামা, যাতে সেই ইমোশনটা সেই একটা ড্রামার সিচুয়েশনের মধ্যে দিয়ে বেরিয়ে যেতে পারে। হোয়াট আর দ্য মেথডস অফ ড্রামা থেরাপি? ইটস প্লে ব্যাক থিয়েটার, ইট কুড বি থিয়েটার অফ দ্য অপ্রেসড, ইট কুড বি প্রেজেন্টেশন থিয়েটার, পাপেট শো, আগে এখন অনেকটাই কমে এসেছে, বাট পাপেট শো অর দ্য মাস্ক শো, সেখানেও পাপেটের মধ্যে দিয়ে আমি কিভাবে পুতুলগুলোকে চালনা করছি বা কিভাবে আমার ইমোশনটা আমি পুতুলদের মধ্যে ট্রান্সমিট করছি, দ্যাট রিলিজেস ইমোশন লাইক এনিথিং। সো আর্ট থেরাপি টেকনিক, ইট কুড বি ফ্রি ড্রয়িং অর স্ক্রিবল টেকনিক, খুব সাধারণভাবে ড্রামা থেরাপির সাথে সাথে আর্ট থেরাপি আসে, যেটা যে আর্ট থেরাপিগুলো ড্রামা থেরাপির মধ্যে নেওয়া যেতে পারে। সো আপনি আমরা একটা খুব নোন টেকনিক ইউজ করি, যে ফ্রি ড্রয়িং, যা মনে আসছে আঁকুন। তো খুব খুব এটা যদি আপনারা নিজেরাও প্র্যাকটিস করেন, প্রথমে সব মানুষই এটা ডেফিনেটলি সব থেকে ভালো কাজ করে বাচ্চাদের জন্য বা অ্যাডোলেসেন্ট পপুলেশনের জন্য। তো প্রথমে মানুষ একটু চিন্তায় থাকে যে কী আঁকবো, কিন্তু আপনাকে যদি ফ্রিলি আঁকতে দেওয়া হয়, মানুষ সেটাই আঁকে, তার অবদমিত মনে যে চিন্তা আছে আপনি গাছ আঁকবেন না মানুষের আপনার পরিবার আঁকবেন, দ্যাট অ্যাকচুয়ালি টেলস মাচ অ্যাবাউট ইউ। ইটস নট আপনি কী আঁকছেন সেটা থেকেই আপনার পার্সোনালিটিটা আমি বুঝে যাবো, বাট আপনি কী আঁকছেন সেটা বলে যে সেই মুহূর্তে আপনার মনে কী চলছে, এবং সেখান থেকে আমরা কিছুটা বুঝতে পারি যে মানসিক কন্ডিশনটা কী আছে। সো দ্যার ইজ সামথিং কল ড্রয়িং কমপ্লিশন। এখানে আমরা একটা ছবি অর্ধেকটা এঁকে সামনে যিনি আছেন ওনাকে আঁকতে দেওয়া হয়, যে এই ছবিটা অর্ধেকটা আছে, বাকিটা আপনি কমপ্লিট করুন। তো দ্যাট ওয়ে দ্য ড্রয়িং কমপ্লিশন, আপনি সেই ছবিতে কজন মানুষকে ঢোকাচ্ছেন, বা আপনি ছবিটাকে মানুষ ঢোকালেন না, শুধু ঘর বাড়ি ঢোকাচ্ছেন, দ্যাট অ্যাকচুয়ালি সেলস, ডেফিনেটলি দ্যাটস নিড আ হিউজ ট্রেনিং, দ্যাট অ্যাকচুয়ালি দ্য নিড ট্রেনিং অ্যান্ড অ্যানালিসিস, দ্যাট সেলস কি আপনার মনের গতিটা কোন দিকে যাচ্ছে, এবং সেই আপনার মন পুরোটা না হলেও কিছুটা পড়া সম্ভব হয়ে যায়। And there is also called three wishes and self portrait. ami onekgulo method likhechi tar modhe ei dutoi ami alochona korbo. The three wishes is very beautiful for children. I will like to give example also. Amra jokhon it works for the children or early adolescent children, 10 12 bochor obdi bachchader jonno, je tinte jinish ami if anybody want to volunteer also I will like to know, jara shunchen after I stop my talk. মানুষকে যখন বলা হয় যে তিনটে, বাচ্চাদের যখন স্পেশালি বলা হয় যে তিনটে জিনিস তুমি মন খুলে চাও, কোন দিন কি তিনটে জিনিস হলে, বা আমরা যেটা বলি ভূতের রাজা এসে তিনটে বর দিলে কোন তিনটে জিনিস চাইবে, সেইখানে বাচ্চা সব থেকে বেশি কি চায়, বাচ্চার মনের মধ্যে কি অনুভূতি আছে, বা কোন অনুভূতিগুলোকে আমাদের নার্চার করা উচিত, সেটা কিন্তু এই ফ্রি থ্রি উইশ টেস্ট দিয়ে আসে। অ্যান্ড সেলফ পোর্ট্রেট, আমরা যদি বলি বাচ্চাদের তোমরা নিজেদের ছবি আঁকো, একটা নিজের ছবি এঁকে দেখো, সেইখানে বাচ্চা কিভাবে নিজেকে পোর্ট্রে করছে, কার সাথে এঁকেছে, বাবার সাথে এঁকেছে না মার সাথে এঁকেছে, কি দুজনের সাথে এঁকেছে কিনা, দ্যাট সেজ অ্যান্ড ইটস অ্যাকচুয়ালি দ্য ওয়ে আ চাইল্ড অর দ্য অ্যাডোলেসেন্ট চাইল্ড, ডেফিনেটলি বড়দের জন্য অতটা ক্লিয়ারলি পসিবল হয় না, কারণ আমরা বড়রা অনেকটা সেটাকে মডিফাই করে নিই আমাদের চিন্তাদের, কারণ ডেফিনেটলি আমরা কশাস থাকি যে সামনের মানুষটা কি ভাববে বা সেখান থেকে আমাকে জাজ করবে কিনা, বাট বাচ্চারা সেটাই বিউটিফুলি ড্র করে বা পেন্ট করে যেটা তাদের মনে থাকছে বা যেভাবে তারা নিজেদের দেখতে চায়। সো দিস ওয়ে দ্য আর্ট থেরাপি ওয়ার্কস ভেরি ওয়েল, অ্যান্ড দ্য আর্ট থেরাপি ক্যান বি ইউজ উইথ ইন দ্য ড্রামা অলসো। ড্রামার মধ্যে যেটা আমরা ফ্রি আর্ট থেরাপি করতে বলি, মনে যা আসছে আঁকতে থাকো। সো
আপনি হয়তো ভেবে গিয়েছেন যে আমি এই জিনিসটা আঁকবো, বা ড্রামার সিচুয়েশন বা সেইখানের তখনের যে কনভারসেশন ডায়ালগ চলছে বা ড্রামার মধ্যে যে ইমোশন, আপনারা যদি কখনো কোনো রকম নাটক করে থাকেন বা ড্রামা দেখে থাকেন, অবভিয়াসলি একটা পয়েন্ট অফ টাইম ড্রামা এতটা ইন্টেন্স হয়ে যায় যে যেখানে সবার ইমোশনগুলো জুড়ে যায়, সো দেয়ার ইট হেল্পস টু রিলিজ ইয়োর ইমোশন, দেয়ার ইট হেল্পস টু নো ইয়োর ওন সেলফ, কীভাবে সেটা কাজ করছে, আমার মনের ভেতরে যা কিছু চাপা ছিল যেটা হয়তো আমি নিজেও জানতাম না সেটা বের করার জন্য। তো হাউ ইট উইল ওয়ার্ক, রিয়েল এক্সপিরিয়েন্স একটা আমি সার্কেল দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, রিয়েল এক্সপিরিয়েন্স দেন টিম স্টোরি, একটা রিয়েল এক্সপিরিয়েন্স আনফর্চুনেটলি ট্রমা, কোনো অ্যাবিউজ, কোনো অ্যাবিউজ বা কোনো ফিজিক্যাল অ্যাবিউজ হয়েছে, সেইটাকে একটা টিম স্টোরি করা এবং সেই ট্রমাটাকে, যেটাকে আমরা ট্রমা থেরাপি বললি, সেই ট্রমাটাকে আমরা কীভাবে রিভার্স করবো। আমি যদি মানসিকভাবে বা শারীরিকভাবে কোনো আঘাত পেয়ে থাকি 5 বছর আগে, আমার পক্ষে 5 বছর আগে ফিরে গিয়ে সেই ঘটনাটাকে ঘুরিয়ে দেওয়া সম্ভব নয়, কিন্তু সেই ঘটনার যে অভিঘাতটা, দ্য ইম্প্রেশন দ্যাট ইনসিডেন্ট অর দ্যাট অ্যাবিউজ হ্যাজ কেপ্ট, স্পেসিফিক্যালি যেটা চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজে প্রচণ্ড ভালোভাবে কাজ করে, সেটা যেটা আমার মনের মধ্যে প্রচণ্ডভাবে অভিঘাত রেখেছে, দ্য ওয়ে ইট হ্যাজ ইমপ্রিন্টেড ইন মাই মাইন্ড, দ্যাট অ্যাকচুয়ালি কুড বি চেঞ্জড উইথ দ্য ড্রামা থেরাপি, গিভিং নিউ মিনিং to the experience which has scarred probably our life for lifetime. So if anybody, আমাদের সবার জীবনেই অনেক ঘটনাবহুল ঘটনা ঘটেছে যেটা হয়তো আমরা নিজেদের পার্সোনালির মধ্যে রাখতে চাই, and we will be fortunate যদি সেই ঘটনাগুলোর এফেক্ট চলে গিয়ে থাকে, বাট অনেকে আনফর্চুনেট থাকেন, দোজ হু ক্যানট কাম আউট অফ দ্য এফেক্ট অফ দ্য দ্যাট ইনসিডেন্ট। আই জাস্ট টেল আ শর্ট স্টোরি, দের ওয়াজ আ চাইল্ড, অ্যাজ ইউ নো চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ ইজ সো কমন, সো দের ওয়াজ আ চাইল্ড সেক্সুয়াল অ্যাবিউজ উইচ আই হ্যাভ বিন ইউ নো সিইং অ্যাজ আ পেশেন্ট আর ক্লায়েন্ট, সো দের ওয়াজ আ such a incident that child could not go to the school for continuous 2 years, 6-7 e pora ekti chotto me 2 bochor dhore barir baire jete parche na just because of trauma, so still you see it, I mean that was really unfortunate, and definitely I am so thankful to lord or you know supreme power ki that child actually improved over drama therapy, jokhon amra child ke enact korte bollam tomar moner moddhe ki cholche ba sei ghotona ta ke tumi kibhabe bodlate chaibe, so it has a process, it's not that shobai korte parbe, as I said it has a specific course, it needs a team approach, and it's very close supervision with experienced people, because it's something very close to your mind, apni jokhon drama therapy er moddhe diye moner bhitore je effect ache shetake change korar chesta korchen, that is very you know structured and plan mafik egote hoy, so definitely it's not advisable to you know try it at home without any supervision, but what I am trying to say ki drama therapy works very well for trauma and especially childhood trauma, jetake khub bhalo kore release kora jay, so the new mindset drama therapy makes a new mindset, then the team story is replayed and insight changes, so insight could be defined as আমরা আমাদের নিজেদের অবস্থান সম্বন্ধে যে সচেতন হই, সো হোয়াট উই নো অ্যাবাউট আওয়ার সেলফ দ্যাট ইজ ইনসাইট, সো অ্যাজ আই সে অলরেডি সেড উই কান্ট চেঞ্জ দ্য ইনসিডেন্ট বাট উই ক্যান চেঞ্জ দ্য মিনিং অফ দ্য ইনসিডেন্ট, উই ক্যান কোপ আপ, আমরা সেই পরিস্থিতিটার সাথে মানিয়ে নিতে পারি বা সেটাকে ভুলে যেয়ে বা সেটার সাথে সাথে আমরা জীবনে এগোতে পারি, সো দ্যাট ওয়ে ড্রামা থেরাপি ওয়ার্কস ভেরি ওয়েল, সো উইথ দিস আই উইল জাস্ট সামারাইজ, সো any art therapy the component is aesthetic engagement, involvement of imagination, sensory activation, cognitive stimulation, apnar sensation ke barachche, apnar moner moddhe sochetonota barachche, social interaction, be it drama therapy, be it music, be it a musical orchestra, apni oneker sathe mischen, and as I discussed dance, so it's physical activity, so what I am trying to see in the component, in component it's not just a performing music or not just having a dance movement, there is a lot of other things also happening along with the whatever music or drama or dance you are performing, sheta response kibhabe hoy, it could be psychological in like moner modhe effect hote pare, could be physiological, apnar stress komay, no doubt apni ekta bhalo kore gaan gailen seta apnar monke onek khushi korlo, it could be response could be social, apni gaan shikhte jacchen reduce loneliness and isolation, response could be behavioral, apni ekta bhalo kichu shikchen, to this the behavioral action works very well in the addiction population, jara neshar unfortunately neshar kobole eshe jan, to shekhane dance bibhinno dhoroner ei dhatiyo performing art therapy er maddhome ami sei jinish gulo shekhachi je gulo shekhale samaj amake বেশি মেনে নিচ্ছে, রাদার দ্যান দ্য ম্যাল অ্যাডাপটিভ বিহেভিয়ার, দ্য অ্যাডিকশন প্রবলেম যেটার জন্য সমাজ আমাকে দূরে ফেলে দিয়েছিল, সো হোয়াট উইল বি দ্য আউটকাম,
it will prevent, promote, manage and treatment. So every stage of the treatment, apni kono prevention hok, kono kichu atkan hok, jate kono shir problem ta na bare, shekhan theke kono kichu treatment hok, the performing art and music has its own role. So art is therapeutic, to summarize, it heals the performer and heals the observer also. Jini gaan gaichen, jini gaan shunchen, dujonkei art heal korche. So nurture art, promote art and perform art. যেটা পারেন ডেফিনেটলি আমাদের সবাইকে হেমন্ত মুখোপাধ্যায় কি আজকের দিনের অরিজিৎ সিং হতে হবে না, বাট মনের আনন্দে গান গাওয়া, মনের আনন্দে গান শেখা বা যেটা আপনি পছন্দ করেন সেটা করা ডেফিনেটলি ইজ ভেরি হেলদি ফর ইওর মেন্টাল হেলথ। সো উইথ দিস আই ফিনিশ মাই টক, থ্যাংক ইউ সো মাচ ফর ইওর পেশেন্স অ্যান্ড ইয়া আই লাইক টু হ্যাভ এনি কোয়েশ্চেন ইফ এনিবডি ওয়ান্টস টু আস্ক মি। Thank you, sir. Thank you very much. Today we cannot keep paper present question answer session because we have another program on Rabindra Proyan, 1 hour program. So we cannot keep here question answer session. আজকে শুরুতেই আমরা আমাদের বিশেষজ্ঞ ডক্টর তনয় মাইতিকে আজকে আমরা কিন্তু ইন্ট্রোডিউস করিয়ে দিইনি। এটার একটাই কারণ যে আপনারা আগে অনুষ্ঠানটা শুনুন, আগে ওনার বক্তব্যটা শুনুন, তারপরে ওনার প্রোফাইলটা আরেকটু ভালো করে বলবো। সুতরাং আমি আই ওয়ান্ট টু ইন্ট্রোডিউস হিম অ্যাজ ইন হিজ প্রোফাইল, প্লিজ লিসেন। কারেন্টলি হি ইজ দ্য সিনিয়র রেসিডেন্ট অফ All India Institute of Medical Sciences, Bhubaneswar, India, since February 2019, and his other significant professional activities are that he has successfully completed NIDA Clinical Trials Network Globe Good Clinical Practice Certificate course, awarded Elite Silver Certificate for successful completion of the course on Health Research Fundamentals, successfully completed Principles of Clinical Pharmacology course under prestigious NIH, National Institute of Health, worked as a visiting research associate at Center for Mental Health Law and Policy, CMHLP, and also actively participated in building a curriculum on criminal law and mental health. And for his project work, he had many things to do, many things to tell about him, but maybe as because you know the time is very short, I cannot go long. To start about his project work, he started leading, managing and guiding doctors interns from South Asian Medical Students Association, SAMHSA, under Project Sahara, a community mental health care approach for geriatric population. And for organization and administrative skills, he has successfully organized the 26th National Conference of Indian Association of Social Psychiatry in 2019 as co-convener and head of media section, have successfully conducted and moderated Pan India Undergraduate Psychiatry Quiz and have been selected as one of the member of organizing committee for upcoming WPA, that is World Psychiatric Association Thematic Congress in Athens, to be held on December 2020. And to tell about his award and acknowledgments, he chaired a symposium on global addiction trend, where are we before 2020, at 3rd Early Career Professional World Congress of Psychiatry held at Tunisia in December 2019. And he got fellowship from Dr. Ramachandra Murthy Foundation. He got fellowship of early career psychiatrist for World Congress of Psychiatry 2018. He was recognized as a resource person for ICMR funded National Conference on Geriatric Mental Health entitled Vicissitudes of Normal Aging, Elderly Care, a Neuropsychological Perspective, held in 2018. At Padmavati University, Tirupati, India. And
He was also recognized as resource person in International Conference on Oncology in 2018. He was recognized as a resource person in as a medical officer in tobacco cessation at AIIMS Bhubaneswar. He was recognized as resource person for substance abuse workshop for nursing officers at AIIMS Bhubaneswar in 2019 and received PACE Poster Award, the first National Conference of Occupational Therapy 2016. And many more to say about him, I cannot end, and it will take a long day long to... Thank you, madam. Thank you for giving so much time. I have many time. Things to say. So I don't want to elaborate my lecture. And I want to thank again Dr. Tanoy Maiti on behalf of our respected principal ma'am, Dr. Uma Ghosh, Siddhinath Mahavidyalaya, the organizing committee members, the advisory committee members, and me, Dr. Shyamashree Sood, assistant professor and head department of education, as convener. I am thanking Dr. Tanoy Maiti for his good deliberation about the... Thank you so much, madam. In respect of COVID-19 situation, the role thank of you, music. Madam. Thank you so much for taking initiative to come here. Thank you once again. My pleasure. Okay, you may still there, or you can leave because yeah, there yeah, are. Yeah, continue. Okay. Yeah, yeah. Okay. Thank you. Thank you, sir. Thank Take you. Take care, okay. Everybody. Okay. Now I will introduce the next presenter, Sushmita Roy, ma'am. বাংলাতেই বলছি সুস্মিতা রায় দীর্ঘ 15 বছর শিক্ষক শিক্ষণ বিভাগের অন্তর্ভুক্ত কলেজের সঙ্গে যুক্ত তিনি জ্যোতির্ময় স্কুল অফ এডুকেশন এই অনন্য প্রতিষ্ঠানটি তার মধ্যে অন্যতম এছাড়াও তিনি আচার্য জগদীশচন্দ্র বোস কলেজে স্টেট এডেড কলেজ টিচার ক্যাটাগরিতে তিনি যুক্ত এছাড়া রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিজ্ঞান বিভাগে তিনি মিউজিক মেথড পেপার পড়ানোর জন্য অতিথি অধ্যাপিকা হিসেবে নিযুক্ত সঙ্গীত জীবন তার শুরু হলো মায়ের হাত ধরে ধীরে ধীরে সঙ্গীতকে পাথেয় করে তিনি তার সঙ্গীত সাধনা শুরু করেন পণ্ডিত অজয় চক্রবর্তীর কাছে পথচলা শুরু হলো রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ধ্রুপদ বিষয়ে তিনি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে প্রথম স্থান অধিকার করেন করে স্নাতকোত্তর সম্পূর্ণ করেন তিনি রাজ্য সঙ্গীত একাডেমি খেয়াল ধ্রুপদ ঠুংরি টপ্পা ইত্যাদি বিভাগেও প্রথম স্থান অধিকার করেছেন তিনি ন্যাশনাল স্কলারশিপ পেয়েছেন ধ্রুপদ ও ঠুংরিতে সঙ্গীত সাধনা কখনোই তার থেমে থাকেনি বর্তমানে দীর্ঘ সময় ধরে তিনি শ্রীমতী হৈমন্তী শুক্লার কাছে শিক্ষারত সুতরাং এমন একজন ব্যক্তিত্বকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত যিনি আজকের এই রবীন্দ্র চেতনায় বিষয় ভাবনা যে মৃত্যু ভাবনা তার আজকের লেখনীতে আজকে ফুটে উঠবে সুতরাং আমরা আজকে অত্যন্ত আনন্দিত যে তিনি আমাদের সঙ্গে রয়েছেন এবং তার মূল্যবান সময় ব্যয় করে তিনি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে রাজি হয়েছেন অনুষ্ঠান শুরু হচ্ছে রবীন্দ্র চিন্তায় সভ্যতার সংকট ও মৃত্যু চেতনার নান্দনিকতা ও প্রাসঙ্গিকতা আরেকবার আমি রিপিট করছি রবীন্দ্র চিন্তায় সভ্যতার সংকট ও মৃত্যু চেতনার নান্দনিকতা ও প্রাসঙ্গিকতা সুস্মিতা ম্যাম আপনি কি আছেন সুস্মিতা ম্যাম Please respond, Sushmita Roy, ma'am. You are already there. Yes. Sushmita, ma'am, you are not audible.
ম্যাডাম আপনি আনমিউট আছেন, একটু দেখুন কথা বলুন। সুস্মিতা ম্যাম, সুস্মিতা ম্যাম, কি হচ্ছে বুঝতে পারছি না। সুস্মিতা ম্যাম কথা বলুন, আপনি তো আছেন। হ্যালো, সুস্মিতা ম্যাম এনি প্রবলেম? শ্যামশ্রী গিভ আস 2 মিনিটস। ওকে,
Dear participants, I think Sushmita ma'am has some problem in audio. Before she joins, before she starts her presentation, in this gap, I'm singing a song. Hope you won't mind. Amar mukti aloe aloe, amar mukti aloe aloe, ei akashe amar mukti aloe aloe, amar mukti dhulai dhulai, ghashe ghashe ei akashe amar mukti aloe aloe. Dehu mone sudur pare hare phele apunare, dehu mone sudur pare hare phele apunare, ganer sure amar mukti urdhe bhashe ei akashe amar mukti aloe aloe, amar mukti sarbojone moner majhe dukho bipad tuchh kora kothin kaje, amar mukti sarbojone moner majhe dukho bipad tuchh kora kothin kaje, bishodhatar yogoshala atohomer bonhe jala, বিশ্বধাতার যোগশালা আতহমের বন্হি জালা, জীবন যেন দিয়াহুতি মুক্তি আসে এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলাই ধুলাই ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়। আই থিঙ্ক সুস্মিতা ম্যাম ইজ রেডি নাও। ইয়েস সুস্মিতা ম্যাম উইল বি অন দ্য স্পিকার উইথ ইউ। Thank you, dear participants, for your comments. Actually, there were some technical faults due to, for that Sushmita ma'am could not enter. I think Sushmita ma'am is ready now. Sushmita, tu ready? Hello? Hello? Thank you, Ayon. Thank you, Shrestha. Thank you, Tanoy. Thank you, Shomodev, Priyanka Mitra, Aparajita, Pravesh Kumar Singh, Shubhashree Bera, Smita Singh, ma'am. Thank you. Thank you all. Actually, this is just to fill up the gap because there is some late. Sushmita ma'am is entering late. That's why. Sushmita ma'am, are you ready? হ্যাঁ শুনতে পাবি এবার, আমি তোকে এবার দিচ্ছি, এবার তুই স্পিকারে থাক। কিন্তু শ্যামাশ্রী? Yes ma'am. শ্যামাশ্রী? Yes ma'am. We couldn't hear you, শ্যামাশ্রী. I don't know why, because everybody can hear me, all the participants can,
all the participants can hear me. Your voice is not audible. My voice is audible to the participant, ma'am. You cannot hear me because of your problem, I think. Namaste, Sushmita will be on the speaker phone, right? So you start the program. Okay. Sushmita, are you on the speaker phone? Hello. Hello. Tu speaker phone. Okay. Ami start korchi shubho shondha prottekke onekkhon jantik golojoger jonno late hoye gelo so ami start korchi okay. Ha ma'am. প্রেসিডেন্ট শ্রী নিমাই চাঁদ মাইতি সিদ্ধিনাথ মহাবিদ্যালয় ডক্টর উমা ঘোষ প্রিন্সিপাল অফ সিদ্ধিনাথ মহাবিদ্যালয় ডক্টর কুণাল সর্দার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড হেড ডিপার্টমেন্ট অফ ফিজিক্যাল এডুকেশন সিদ্ধিনাথ মহাবিদ্যালয় দীপাঞ্জন মাইতি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড হেড ডিপ অফ সংস্কৃত সিদ্ধিনাথ মহাবিদ্যালয় এছাড়াও যে সমস্ত ব্যক্তিত্ববান এবং যারা আমার স্যার ম্যাম তাদেরকে আমি ধন্যবাদ না জানিয়ে পাচ্ছি না আজকের দিনের এই সুবর্ণ সুযোগ তাদের নাম না করলেই চলে না ডক্টর প্রার্থিতা বিশ্বাস অ্যাসোসিয়েট প্রফেসর তিনি আমার সঙ্গে আজ দীর্ঘ জীবনের পথ চলার পাত্রীর সঙ্গে এবং আমার ইতিবাচক পথপ্রদর্শক বলতে পারে এছাড়াও ডক্টর শ্যামসুন্দর বৈরাগ্য স্যার ভীষণই প্রণম্য একজন ব্যক্তি অ্যাসোসিয়েট প্রফেসর ডিপার্টমেন্ট অফ এডুকেশন বিশ্বভারতী ইউনিভার্সিটি শান্তিনিকেতন বোলপুর এছাড়া আরো ব্যক্তিত্ববান পুরুষ স্বপন কুমার সরকার মানে অসামান্য ব্যক্তিত্ব যাদের পাণ্ডিত্যে আমরা কালচার হয়েছে এবং তাদের পাণ্ডিত্যে আমরা বেড়ে উঠেছি ডক্টর বরুণ সরকার গুপ্ত ডক্টর জয়ন্ত মেটে স্যার মেটে স্যারের কথা নতুন করে কিছু বলার নেই সবাই জানেন আমি অনুক্ষণ করে বলার মতন দৃষ্টতা দেখাবো না ওনার পাণ্ডিত্যে আমার কোন বলার জায়গা নেই ডক্টর খালেদা গানি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডিপার্টমেন্ট অফ স্পেশাল এডুকেশন স্টকহোম ইউনিভার্সিটি আমি চলে যাচ্ছি সিধা আমার টপিকে একদম শুরুতে চলে যাই সঙ্গীত কিন্তু আজকের কথা ছিল রবীন্দ্র ভাবনায় সঙ্গীত কিন্তু তার আগে আমাকে যেটা আসতে হবে সঙ্গীত কি উষাকালের সূর্যোদয় গধূলির সূর্যাস্ত পূর্ণিমা রাতে চাঁদের শোভা সর্বকালের সর্বদেশের মানুষকে মুগ্ধ আনন্দিত করেছে
কিসের এই ঘটনাগুলির মধ্যে এমন কিছু আছে যাতে আমরা সকলে এক বাক্যে সুন্দর বলি? সুন্দর কি তাহলে? সুন্দর এটাই যা শিল্প রূপে প্রকাশিত হয়, তেমনই সঙ্গীত এমন একটি বিষয় যা যার আনন্দ সকলের কাছে অবিসংবাদিত রূপে সত্য হয়ে প্রকাশ পায়। কবির ভাষায় যেখানে কথার শেষ সেখানে সুরের সুর, অর্থাৎ বলেছিলেন প্লেটো বলেছিলেন বা রস বলেছিলেন যে অল আর্ট কনস্ট্যান্টলি অ্যাসপায়ার্স টুয়ার্ড দ্য কন্ডিশন অফ মিউজিক। সঙ্গীত এমনই একটা জিনিস যেখান থেকে বেরিয়ে আমরা কিন্তু আমাদের জীবন চলার পথকে পাখিও শুধু করতে চাই না, আমরা কিন্তু প্রতিদিন প্রতি নিয়ত আমরা চলতে চাই। আমি রবীন্দ্রনাথ বা রবিগুরু বা রবিকিরণ বা কবিগুরু যাই বলে থাকি না কেন, মৃত্যুর মা অমৃতাং গমায়া এই কথাটি না বললে পারলাম না। কবির কথাতেই গঙ্গা জলে গঙ্গা পুজো আজ করি। শেষ কহে একদিন সব শেষ হবে, হে আরম্ভ বৃথা তব অহংকার তবে। আরম্ভ কইল ভাই যেথা শেষ হয় সেইখানে পুনরায় আরম্ভ উদয়। এই উক্তি স্বয়ং ভানু সিংহের। আমরা সবাই জানি ভানু সিংহ কার ছদ্মনাম, নতুন করে কাউকে বলার দরকার নেই। রবীন্দ্র চিন্তায় মৃত্যু মহাজীবনের রূপান্তর, মৃত্যুর মধ্যে দিয়ে জীবনের প্রকাশ মাধুর্য রক্ষিত হয়। কবির দৃষ্টিতে মৃত্যু শান্তির পারাবার। কবির হৃদয় এমন মহান মৃত্যুকে প্রজ্ঞা এবং মননশীলতা দিয়ে জয় করেছে, তাই তার কণ্ঠ থেকে নিঃসৃত হয়েছে কেন রে এই দুয়ার টুকু পার হতে সংশয়, জয় অজানার জয়। মরণকে তুই বর করেছিস ভাই, জীবন যে তোর তুচ্ছ হলো তাই। দুদিন দিয়ে ঘেরা ঘরে কালকে যদি এতই ধরে, চিরদিনের আবাসখানা সে কি শূন্যময়, জয় অজানার জয়। ঠিক, কবি জীবনের শেষ প্রান্তে উপনীত হয়ে মৃত্যুর আলোতে জীবনের সত্যরূপ চিনতে পেরেছেন। তার মতে মৃত্যু রাখালিয়ার কাজ করে, সে যেন সৃষ্টিকে নিয়ে চলে যুগ থেকে যুগান্তরে নব নব চরণ ক্ষেত্রের মাধ্যমে। কি সুন্দর কথা, যুগে থেকে যুগান্তরে নব নব চরণ ক্ষেত্রে, এতে বিশ্বের সুচিতা রক্ষিত হয়। আজকে পৃথিবীর সুচিতা নিয়ে সংকটে ভুগছি আমরা। আজকে আমরা সবাই ভয়ে, আজকে আমরা সংকটে, আমরা কেউ কাউকে দেখতে পারবো কিনা, কিন্তু কবিগুরু বলে যাচ্ছেন বিশ্বের সুচিতা রক্ষিত হয় সঙ্গীতে। মৃত্যু মানুষের জীবন পরিপূর্ণ করে, এক অপূর্ব জন্মের কামনা বাসনার পরিতৃপ্তির জন্য এক নতুন জন্মের আয়োজন সে করে দেয়। কবিগুরু বলছেন যে মৃত্যু এক কামনা বাসনা পরিতৃপ্তি করে এক নতুন জন্মের আয়োজন করে দেয়, তাই তো তার কণ্ঠে আবার নিশ্চিত হয়েছে। আচ্ছা, তোমারও অসীমে প্রাণ মন লয়ে আমি একটু বলি, আমি সামক্রী ম্যামকে অনুরোধ করব যদি একটু সহযোগিতা করেন, আপনি এটা করেন। হ্যাঁ ম্যাম। তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথা বিচ্ছেদ নাই, তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় হে
প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই, হে পূর্ণ তব চরণের কাছে যাহা কিছু সব আছে আছে আছে, নাই নাই ভয় সে শুধু আমারি, নিশিদিন কাঁদিতাই অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার, অন্তর গ্লানি সংসার ভার, পলক ফেলিতে কোথায় একাকার, জীবনের মাঝে স্বরূপ তোমার, রাখিবারে যদি পাই তোমার অসীমে প্রাণ মন লয়ে যত দূরে আমি ধাই। ধন্যবাদ, ধন্যবাদ শ্যামশ্রী ম্যামকে। সত্যি তো, তোমারও অসীমে প্রাণমন লয়ে যত দূরে আমি ধাই। করোনা কিন্তু আমাদের আটকাতে পারছে না, আমরা কিন্তু থেমে নেই। তাই কবি আবার আসি কবির কথায়, আলোকময় পৃথিবী ছেড়ে রোজই মানুষ চলেছে এক অজানা রহস্যময় জগতে, মৃত্যু এসে তাকে নিয়ে চলে যায়। আমরা এখন আজকাল পরশু আরোগ্য সেতু ডাউনলোড করছি, দেখছি 500 মিটার, 1 কিলোমিটার, 15 কিলোমিটার, কিন্তু না, কবি কি বলছেন, মৃত্যু এসে তাকে নিয়ে চলে যায় সেই নিবিড় ঘন কৃষ্ণ আধারের মাঝখানে। মানুষের সবচেয়ে বড় ভয় হলো মৃত্যু ভয়। আমরা ভয় পাচ্ছি, আমরা স্যানিটাইজ করছি, কিন্তু না, কোথাও কি কবি আবারও বলছেন, অমৃতস্য পুত্রা, অর্থাৎ মানুষ অমৃতের সন্তান, মৃত্যু সেই অমৃত জগতে প্রবেশের সোপান স্বরূপ। কবির চিন্তায় কিন্তু মৃত্যু ধ্বংস নয়, এক নবজীবনের স্বরূপ। তার কথায় শেষ নাহি যে শেষ কথা কে বলবে, প্রাসঙ্গিক গান একটি কথা না বলে পারা যাচ্ছে না, আমরা সবাই জানি, আমি আর গানে আসছি না। মরণে রে তুহু মাম শ্যাম সমান, মেঘ বারণ তুঝ মেঘ জটা ঝুট, রক্ত কমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কর তব মৃত্যু অমৃত করে দান। অর্থাৎ কবিগুরু কিন্তু কি প্রাসঙ্গিক ভাবে বলে গেছেন, মৃত্যু আমাদের নতুন জন্ম দেয়, অমৃত সমান। সকলের কাছে যে মৃত্যু ভয়ঙ্কর, তার কাছে মৃত্যু প্রিয়তম, শ্যামের সমান। তাই তিনি বারবার মৃত্যুকে আহ্বান জানিয়েছেন, ওগো মৃত্যু সেই লগ্নে নির্জন শয়ন প্রান্তে এসো বর বেশে, আমার পাষাণ বধু ক্লান্ত অস্ত প্রসারিয়া বহু ভালোবেসে ধরিবে তোমার বাহু, তখন তাহারে তুমি মন্ত্র পড়ে নিও, রক্তি মধুর তার নিবিড় চুম্বন দানে পান্ডুর করে দিও, মৃত্যু তার প্রিয়তম শ্যাম। তাকে তিনি বর বেশে জীবনের মাঝখানে আহ্বান করছেন, মৃত্যু এই নতুন রূপ দেখে তিনি অভিভূত, ওই কবিকণ্ঠে উদিত হয়ে উঠেছে, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, গগন বিহারি আমো আপন মনের মাধুরী মিশাই, তোমারে করেছি রচনা, তুমি আমারে মম আসিম গগন বিহারি, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি
আমারও সাধেরও সাধনা। দেখুন কি সুন্দর অপূর্ব ভাবে উনি রাগকে নিয়ে এসেছে। তুমি সন্ধ্যারও মেঘমালা, অর্থাৎ আমরা এখন যে রাগের উপর দিয়ে যাচ্ছি কিভাবে মানুষকে, এই যে ওয়েলবিং অ্যাটিটিউড, আমরা কিন্তু খুব সুন্দর ভাবে আমরা সবাই জানি আমার রাগ, সন্ধ্যালার রাগ, জানানা জানানা মধু মঞ্জির বাজে, জানানা জানানা মধু মঞ্জির বাজে, সহেলি সাজাই দে অভিশাদ সাজে, সহেলি সাজাই দে অভিশাদ সাজে, জানানা জানানা মধু মঞ্জির বাজে, জানানা জানানা কি সুন্দর ভাবে। দেখুন আরেক রূপকর্তা কিন্তু এই সন্ধ্যার রাগী মন, কেন এই যে নেদানে নেদা পা মা পা মা পা মা মা পা মা গরে সা, নেদা পা মা পা মা গরে সা, নেদা পা মা পা মা গরে সা, এই যে মা পা মা গরে সা, নেদা পা, অর্থাৎ সন্ধ্যেবেলায় আমরা সায়ংকালে যখন পড়ি এসে তখন কিন্তু আমাদের গতি একটু স্থিত একটু মধ্যলয়, অর্থাৎ আমি যদি আমার যখন মধ্য গগনে যায় তখন আমরা একটু লয়টা বাড়াই, আমাদের কাজের গতি বেড়ে ওঠে, যখন দুপুর দুটোর দিকে যায় সুরের মধ্যে দিয়ে যাচ্ছি। কবিগুরু বলেছেন যেখানে ভাষা শেষ হয় সেখানে সুরের উৎপত্তি ঘটে। আবার যখন সন্ধ্যের দিকে আসে, ট্রেনটা পেয়ে গেছি, বাসটা পেয়ে গেছি, একটু ঝিমঝিম আসছে, বাড়িতে গিয়ে এক কাপ চা নিয়ে, আমি যদি এটা করতে পারি কিন্তু ভালো লাগবে না। বলছেন চলে আসি আবার মৃত্যু চেতনায়, কবি ভাবছেন তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধেরও সাধনা, কিন্তু পরমুহূর্তে কবি আবার ভাবছেন এমনটা কি করে হলো, মৃত্যুর ভয়ঙ্কর রূপ তিনি যে উপলব্ধি করেননি তা তো নয়, স্ত্রী পুত্র আরো অনেক প্রিয়জন মৃত্যু তার সচক্ষে দেখা, সাময়িক ভাবে কবি মন সুখাভিভূত হলেও জীবন ও মৃত্যুকে বিচ্ছিন্ন করে দেখেননি, তাই শোকের পর শোক নির্বিকার চিত্রে গ্রহণ করেছেন, তার দৃষ্টিতে ইহলোক থেকে পরলোক যাত্রা হলো, শিশুর মাতৃস্তন থেকে স্থানান্তরে যাওয়া, বললেন কবি শিশুর মাতৃস্তন থেকে স্থানান্তরে যাওয়া, এক ঘর থেকে অন্য ঘরে যাওয়া, দুয়ের মাঝখানে মৃত্যু হলো দুয়ার সম, দুয়ের মাঝখানে মৃত্যু হলো দুয়ার সম, তাই তিনি গেয়ে উঠেছেন আবার, আবারও তিনি গেয়ে উঠেছেন, আছে দুঃখ আছে মৃত্যু, আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে তবু শান্তি তবু আনন্দ, তবু আনন্দ লাগে, আছে দুঃখ আছে মৃত্যু। আমি কি ভাবতে পারছি না যে কবিগুরু কিভাবে ভাবছেন, ওনার চিন্তা আবার বলছেন কত সুন্দর করে, শান্তিনিকেতনের গ্রন্থের এক জায়গায় কবি লিখে ফেললেন অলরেডি, তখন জীবন হইতে মৃত্যুতে পথ প্রদর্শন, মানে কত ইতিবাচক দিক ওনার মৃত্যুতে, দিন পথে রাত্রিতে সংক্রমণের অনুরূপ, কারণ এই পৃথিবী
আগুন দিয়ে ঘেরা ঘর, মৃত্যুর পরই মেলে চিরদিনের আবাস। আবার কোথাও বলেছে, আবার যদি ইচ্ছে করো আবার আসি ফিরে, দুঃখসুখে সেই ফেলানো এই সাগরের দিকে। অর্থাৎ এই যে আমাদের, আমরা এখন ভয়ঙ্কর মহামারীর মধ্যে দিয়ে যাচ্ছি, জীবন হতে মৃত্যুতে পদপ্রদর্শন, দিন হতে রাত্রিতে সংক্রমণেরই অনুরূপ। দুঃখিত, আজকে আমরা মহামারীর মধ্যে দিয়ে যাচ্ছি, ভয়ে বেরোতে পারছি না, কারোর হাতে জল খেতে পারছি না, কারোর কে স্পর্শ করে, প্রিয় মানুষকে স্পর্শ করে দেখতে ভয় লাগছে। মানে আমরা একটা মৃত্যু যন্ত্রণার, মৃত্যু আতঙ্কে আমরা জর্জরিত হয়ে যাচ্ছি। কিন্তু বলে চললো আবার, মহাকালের হাতে চক্রাকারে চলেছে জীবন মৃত্যুর আবর্তন, মৃত্যুই চরম এবং পরম সত্য, আর এই দুইয়ের মাঝখানে যে অবকাশটুকু তাই হলো জীবন। কবির ভাবনায় সত্য ও সুন্দর একই আসনে আসেন, তাই চিন্ময় সত্য সুন্দর চলমান সৃষ্টির আবর্তিত পৃষ্ঠান্তর মাত্র। কি বলছেন কবি? সত্য ও সুন্দর চলমান সৃষ্টির আবর্তিত পৃষ্ঠান্তর মাত্র, তাই মৃত্যুর সুন্দর মোহন রূপ মানসিংহের চিন্তায় এইভাবে ধরা দেয়, যা সুন্দর পুরতি মহিমা রূপে উদ্ভাসিত। সবাই একসাথে আনমিউট করুন। আনন্দ লোকে বিরাজ সত্য সুন্দর ভূষণ বেষ্টিত চারুণে লোকে সত্যি সত্য সুন্দর, কারণ আবার শিশু ভানুসিংহ পরিণত রবীন্দ্রনাথের মধ্যে আমরা আবার চিন্তার মৌলিকত্ব রক্ষা করতে পারলাম। কিভাবে পারি? বয়স্ক প্রাজ্ঞ রবীন্দ্রনাথের মনে কিন্তু ধরা দিয়েছিল পদাবলীর প্রেম, রাধা কৃষ্ণের প্রেমাভিসারে রক্তসিক্ত হয়ে মধুসূদনের ছোঁয়া। ওখানে প্রেম ও পূজা একই আসনে আসে, তাই ধ্বনিত হয়েছিল কবিকণ্ঠে, মেঘ বরণ রক্ত অধরপুর, মেঘ জটা জুটোধারী, আমার অমৃত সম সাগর রূপী সুন্দরতম মৃত্যু। কি বলছেন কবি? প্রেম বলে যে যুগে যুগে তোমার লাগি আছি জেগে, মরণ বলে আমি তোমার জীবন ধরে পাই, বলেছে যাবো যাবো। বললেন, মরণ তোমার আমি তোমার জীবন তরি বাই। এ বোধ হয় রবীন্দ্রনাথ টেগোর দ্বারাই সম্ভব ছিল। ঠাকুর বাড়ির সত্যি আমরা বোধ হয় আগামী বিশ্বযুগ পরেও এই রবিকিরণের ছায়া থেকে বেরোতে পারবো না। আবার কবি বলছেন, শ্যামসুমা সোহাগিনী রাধা কৃষ্ণ বিরহে কাতর হয়ে মৃত্যুর কোলে আশ্রয় নিয়ে শান্তির প্রার্থনা করেছে, সেই চিন্তা ও ধ্যানের ছবিটিও কবিগুরুর মননীয় চিন্তনে প্রস্ফুটিত। কি বলছেন কবি? সমুখে শান্তি পারাবার ভাষাও তরি, হে কর্ণধার তুমি হবে চিরসাথী, লও লও হে ক্রোড়পতি, অসীমের পথে জ্বালিবে জ্যোতি ধ্রুব তারকার। বলছে, লও লও হে ক্রোড়পতি, তুমি নিয়ে চলো, অসীমের পথে জ্বলিবে জ্যোতি ধ্রুব তারকার। ক্রোড়পতি কি নিয়ে যেতে পারে? আবার উনি ফিরে এলেন, মুক্তিদাতা তোমার ক্ষমা তোমার দয়া, হবে চির পাথে ও চির যাত্রা। এই ভাবনা কি কবিগুরু ছাড়া সম্ভব ছিল? নিশ্চয়ই নয়। এই যে মননে চিন্তনে উনি একবার কোটিপতি মানুষকে, ক্রোড়পতি মানুষকে বলছেন তুমি এসো, আবার তার ক্রোড়পতির একজন মানুষ রিচ পার্সন কিভাবে ক্রোড়পতি হয়েছেন তাকে বলছেন তুমি নিয়ে এসো, তুমি কি নিয়ে যাবে?
তুমি তুমি ঈশ্বরের ক্ষমা, ঈশ্বরের দয়া নিয়ে তুমি যাবে। তোমার যে দাম্ভিকতা, তোমার যে যে আর্থিক সঞ্চয়, যার ধরুন তুমি করোড়পতি হয়ে দাঁড়িয়েছো, এ কিন্তু তুমি নিয়ে যেতে পারছো না। তুমি কিন্তু তার ক্ষমা তার দয়াতেই তুমি চিরযাত্রার পথে চিরপাথেয় স্বরূপ চলে যাচ্ছ। আবার বলছেন কবি, পঞ্চভূত নামক সংকলনের অপূর্ব রামায়ণ নামক প্রবন্ধে তিনি বলেছেন, জগৎ রচনাকে যদি কাব্য হিসাবে দেখা যায় তবে মৃত্যুই তাহার সেই প্রধান রস। মৃত্যুকে তাহার সরি মৃত্যুই তাহাকে যথার্থ কবিত্ব অর্পণ করিয়াছে। মৃত্যু চেতনা সম্বন্ধে কবির ধ্যান ধারণায় এক স্পষ্ট আভাস পাওয়া যায়। তার মতে মৃত্যু যেন জগতে গতি স্বরূপ, তারই কল্যাণী হাতে স্পর্শ জীর্ণ পুরাতনকে দূরে সরিয়ে দিয়ে নূতনের ডাক দেয়। তাই কবি কণ্ঠে ধ্বনিত হয়, চির নূতনের আমি সময় নেই বলে আমি গানগুলো খুব সংক্ষিপ্ত আকারে ধরছি। আবার কবি বলছেন, রবীন্দ্র কবি মানুষ চিরকাল সীমা ও অসীমের ও জীবন আর মৃত্যু দ্বন্দ্বের মাঝে দোলায়িত। পৃথিবীতে মানুষের আয়ুষ্মান কাল যেন সীমায়িত, জীবন আর মৃত্যু যেন অসীম জীবন। জীবনের চেয়ে মৃত্যুর মধ্যেই যেন কবি জীবনের পরিপূর্ণতা প্রত্যক্ষ করেছেন। তাই কবি কণ্ঠ আবার গুঞ্জরিয়ে ওঠে, পা মা গা মা গা গা সা পা নি সা মা গা সা গা মা পা নি পা দা মা পা গা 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 সা। গাইবেন শ্যামশ্রী ম্যাডাম? সীমার মাঝে অসুখ তুমি চালেন গেছি চালেন গেছি। ওকে থ্যাংক ইউ ম্যাম, থ্যাংক ইউ। সীমা এক সেকেন্ড, আমি একটুখানি সাপাটা ধরে নিচ্ছি, নালে আমার একটু প্রবলেম হবে। আমার বোধে তোমার প্রকাশ তাই এত সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, কত বর্ণে কত গন্ধে কত গানে কত ছন্দে, অরূপ তোমার জাগিয়ে তোমার শোভা এমন সুমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর। ধন্যবাদ ম্যাম, কি সুন্দর কথা, আমার মধ্যে তোমার প্রকাশ তাই এত মধুর। গীতারূপটি অনুসারে চিরকালের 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 চিরকালীন পুরানো সেই মানুষটিও জীর্ণ দেহ পরিত্যাগ করে, নব কলেবরে আবার জীবন রঙ্গমঞ্চে প্রবেশ করে। সত্যি তো জন্ম মৃত্যু, জীর্ণ দেহ ত্যাগ করছে আবার রঙ্গমঞ্চে প্রবেশ করছে। রবীন্দ্রনাথের চিন্তা অনুযায়ী, নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাবো চিরদিনই সেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাবো চিরদিনই সেই আমি। অর্থাৎ আমিটা থেকেই জানি আমার কর্ম পরিচয়, আমার বর্ণ পরিচয়, আমার লেখন পরিচয়, আমার ব্যক্তিত্বের পরিচয়, আমার সবকিছুর মধ্যে কিন্তু আমার পরিচয় থেকে যাচ্ছে, আমি কিন্তু থেকে যাচ্ছি। আমার নতুন নাম হবে, আমার নতুন জন্ম হবে, কিন্তু আমার পুরনো আমি আমার ব্যক্তিত্বেই যাচ্ছে। মৃত্যু কিভাবে বাঁচিয়ে রাখে, কবিগুরু দৃষ্টিতে মৃত্যুর কত নান্দনিক অনুভূতি এবং কত ইতিবাচক প্রাসঙ্গিকতা আজকের দিনে দাঁড়িয়েও।
বৈষ্ণব কবিরা রাধাকৃষ্ণের মিলনের যে বিরহের মধ্যে প্রেমের সার্থকতাকে দেখেছেন বেশি। জীবনের মাঝে প্রতিদিন যে প্রিয়জনকে হারানোর ভয় আছে, মৃত্যুর মাধ্যমে সে একেবারে হৃদয়ের কেন্দ্রে আশ্রয় নেয়। বলছেন জীবনের মাঝে প্রতিদিন যে প্রিয়জনকে হারানোর ভয় আছে, তাই মৃত্যুর মাধ্যমে যে একেবারে সে হৃদয়ের কেন্দ্রে আশ্রয় নেয়, তাই তো আবার কবিগুরুর ভাষায় বলে উঠতে ইচ্ছে করছে। নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই, আজি তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল, আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি কেহ নাহি জানি, তব সুর বাজে মোর গানে, কবির অন্তরে তুমি কবি নও ছবি, নও ছবি শুধু ছবি। এ গেল রবীন্দ্রনাথের এক প্রাসঙ্গিকতা, মৃত্যু চেতনার প্রাসঙ্গিকতা। আমি একটা জিনিসে বলতে চাই, সভ্যতার কথা। আমরা একটা জিনিস যদি আলোচনা করতে চাই, তাহলে একটা জিনিস দেখতে পাই যে আফ্রিকা কবিতাটা যদি একটু বলতে চাই, এখানে পটপুত্র 1936 কাব্যে 16 সংখ্যক কবিতা, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে কবি অমিয় চক্রবর্তী লিখে পাঠাবার জন্য অনুরোধ করায় 28 মার্চ 1343 ইংরেজি 12 ফেব্রুয়ারি 1936 রবীন্দ্রনাথ ঠাকুর কবিতাটি রচনা করেছিলেন। তিনি কি বলতে চেয়েছিলেন? রবীন্দ্রনাথ এখানে তার প্রতিবাদ করেন আফ্রিকা ছায়াচ্ছন্ন, আফ্রিকার সকল বন লাঞ্ছনা রক্তাক্ত ইতিহাসকে স্মরণ করে এক অনবদ্য কাব্যরূপ দিয়েছিলেন। তিনি কি বলেছিলেন? উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করেছিলেন বিধ্বংস, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমূহের বাহু প্রাচীন ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারা কৃপণ আলোর অন্তপুরে, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করেছিলে না মিশনকে বিদ্রুপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। আমরা বাস্তবের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু বিদ্রুপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। আমরা সারাদিন সবাই সবাইকে বলি তোকে দেখে নেবো, তোকে দেখে নেবো, আমরা পারলে ঈশ্বরকেও দেখে নেবো বলার কথা বলি। কবিগুরু কতদিন আগে বলে গেছেন, বিদ্রুপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকায় প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভিনী নাদে, হায় ছায়া প্রীতা কালো ঘুমকার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবির দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেত্রের চেয়ে, এলো মানুষ তারার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে, সভ্যের বারবার লোক নগ্ন করলো আপল নির্লজ্জ মানুষতা। আমরা সকলেই আজ নগ্ন, আমরা এখন বর্তমান সমাজে তারে নির্লজ্জ মানুষ। COVID-19 আমাদেরকে একেবারে বুঝিয়ে দিয়ে যাচ্ছে আমরা কোথায় পৌঁছেছি, মানবিকতার কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছি। নগ্ন করলো আপন নির্লজ্জ মানসতা তোমার ভাষাহীন স্কন্দনে, তোমার ভাষাহীন স্কন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে, দস্যু পায়ের কাটামারা জুতোর তলায় বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল সুন্দরের আরাধনা। আচ্ছা আরেকটু এগিয়ে গেলে, চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা। আমরা কিন্তু আতঙ্কিত, আমাদের নির্দেশ দিয়ে ঘন্টা বাজাতে বলা হয়েছে কিনা করোনা চলে যাবে, আমাদের নির্দেশ দিয়ে সাত বাজাতে বলা হয়েছিল নাকি আমরা করোনা মুক্ত হতে পারি, অর্থাৎ আমরা ভয়মুক্ত হতে পারি। আমাদের স্পিরিচুয়াল কনসেপ্টে দেখুন রবীন্দ্রনাথ কোথায় গিয়ে দাঁড়িয়ে এই কবিতা কবে লিখে গেছেন। মন্দিরে বাজছিল পূজোর ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে, শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ
যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের উর্ধ্বশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এসো যুগান্তরের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশিপাতে, দাঁড়াও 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 ওই মানহারা মানবীর দ্বারে, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। তাই আমরা কেউই ভয় পাব না, আমরা কিন্তু যেমন এই কথাটা বলতে পারি, আমি এখন শেষ পর্যায়ে চলে আসি কারণ আর সময় নেই, আমি কিন্তু এই কথাটাও বলতে পারি যেমন, আমি তোমারে পেয়েছি বয়োমাঝি, সরি, আমি তোমার বিরাহে করিব করিব বাস, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, তুমি আরো করে যদি ভালো, বাকিটা করো সুস্মিতা দি। তুমি যা যা যেন আমি যত দুঃখ পাই ও আমার পরানু যা চাই। আবার প্রাসঙ্গিক ভাবে আরেকটি কথা বলে উঠতে পারি, তুমি রবে নীরবে হৃদয়ে মম, নিবেড় নিভৃত পূর্ণিমা নিশিখিনী সম, মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশিথে নিশম। একটা কথা না বলে আজ পারছি না, দেখুন কত সুন্দর কথা, জাগিবে একাকি তব পুরনো আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি, সভ্যতার পরিকাঠামোতে দাঁড়িয়ে নগর সভ্যতা নগরায়ন নগরায়ন নগর উন্নয়ন সবার মধ্যে দাঁড়িয়ে আমরা কি এ কথাটা বলতে পারি না যে মা এক সভ্যতা? সুন্দর কথা, দেখুন, জাগিবে একাকি তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রাখিবে থাকি, আমাদের কে ঢেকে রাখতে পারে? আজকে বিশ্ব মা কাঁদছে, সন্তানরা দেখবে, বিশ্ব মাকে তো আমরা এতদিন দেখিনি, আজকে পৃথিবী সংকটে, আমরা পৃথিবীকে অত্যাচার করেছি, পৃথিবীর বুকে দাঁড়িয়ে অত্যাচার করেছি, আজকে মা কাঁদছে, আমরা ঘরবন্দি, মা আমাদের পুজো নিতে চাইছেন না, মা আমাদের দয়া নিতে চাইছেন না, কিন্তু তবুও আমাদের আশ্রয় রাখছে কি, তার সন্তানরা থাকুক দূরে থাকে। এবং শুধু তাই নয়, সবাই মিলে উচ্চস্বরে গেয়ে উঠি, আমি আমার এত শেষ পরিকথায় চলে এসেছি, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি নাহি যে না যেন করি ভয়, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন বিপদে আমি না যেন করি ভয়, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে যেন বিপদে আমি না যেন করি ভয়, আমি যেন বিপদে যেন বিপদে আমি না যেন করি ভয়। আমি কিন্তু বারবার এটা বললাম, কেন যেন বারবার আসছে, কেন যেন বারবার আগে আনছে, এটি আমাদের সংকট, আমাদের ভুলের পরিহাস। আমরা এই যে সংকটজনক পরিস্থিতি যাচ্ছি, আমরা সুন্দর ভাবে বেঁচে থাকবো, কবিগুরুর কথা চিন্তা করি, আমি জানি না কতটা করতে পারলাম, কারণ কবিগুরুকে নিয়ে আলোচনা করতে বসা সত্যি ধৃষ্টতা, আর সত্যি এরকম একটা টপিক নিয়ে আলোচনা করার ক্ষেত্রে আমি কতটা উপযুক্ত আমি জানি না, আমি চেষ্টা করেছি আমার মতন করে, অনেক কিছু বলতে পারলাম না সময়ের অভাবে, একবার আরেকবার সবাই মিলে রক্ষা কর,
বিপদে আমি না যেন করি অর্থাৎ আমরা সঠিক হতে পারলাম। আমরা অসচেতন মনে ভুল করছি, সচেতন মন চেতন মনকে জাগ্রত করি। ধন্যবাদ, ধন্যবাদ সিদ্ধনাথ মহাবিদ্যালয় সবাইকে, অতকা মহাশয়া, অ্যাডভাইসারি কমিটি, সমস্ত শ্যামশ্রী ম্যাডাম, প্রার্থিতা ম্যাডাম, উমা ম্যাডাম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। থ্যাংক ইউ, থ্যাংক ইউ সকলকে। অনেক ধন্যবাদ সুস্মিতা রায় ম্যাডাম, আপনার বক্তব্যে আমরা আলোকিত হলাম। আমাদের অনুষ্ঠান রবীন্দ্র চিন্তায় সভ্যতার সংকট ও মৃত্যু চেতনার নান্দনিকতা ও প্রাসঙ্গিকতা অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করলেন সুললিত কণ্ঠে, গান এবং বাণীর সাহায্যে সুন্দরভাবে আলোচনা করলেন সুস্মিতা রায় মহাশয়া। আমাদের পরবর্তী স্পিকারকে এবার আমরা আহ্বান জানাবো। আমাদের পরবর্তী স্পিকার যিনি আছেন তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ঈশান চক্রবর্তী। তিনি ব্রততী বন্দ্যোপাধ্যায়ের কাছে আবৃত্তি শিখছেন গত 10 বছর ধরে। তিনি ব্রততী পরম্পরা আবৃত্তি ট্রুপের সঙ্গেও যুক্ত। তাকে আমরা আমাদের মাঝখানে পেয়ে অত্যন্ত আনন্দিত। আমি ঈশানকে অনুরোধ করব তোমার আবৃত্তি শোনানোর জন্য। ঈশান, স্বাগত। নমস্কার। আচ্ছা, শুরু করবার আগে আমাকে কি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে ঠিকঠাক করে বলছি? হ্যাঁ, কেউ একটুখানি আমাকে জানাবেন দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে ঈশান, দেখা যাচ্ছে তোমাকে। শোনা যাচ্ছে তো? হ্যাঁ শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। আমাকে একটু 5 সেকেন্ড টাইম দাও শ্যামশ্রী দি, আমি একটু আমার টকিং সফটওয়্যারটাকে অফ করি। ওকে ওকে। নমস্কার, আমার নাম ঈশান চক্রবর্তী। শ্যামশ্রীদি আমার পরিচয় দিয়ে দিয়েছে। আমি শ্যামশ্রীদিকে আমি এখানে আপনি করতে পারবো না, কারণ শ্যামশ্রীদির সঙ্গে আমার সম্পর্কটাই তাই। শ্যামশ্রীদিকে অনেক ধন্যবাদ আমাকে এখানে সুযোগ করে দেবার জন্য, আবৃত্তি আমাকে আবৃত্তি করবার জন্য শ্যামশ্রীদি বলেছেন। কিন্তু সেটা একটা অত্যাচার, সেই অত্যাচারটা আপনারা সহ্য করবেন এটা ভেবেই আমার খুব দুঃখ হচ্ছে। কারণ এমন একটা মনোজ্ঞ আলোচনার পর এবং এত অসাধারণ কতগুলো গান শুনলাম, ছোট ছোট স্নিপেটস শুনলাম, তারপরে আমার কবিতা, শ্যামশ্রী আমাকে বলেছে মৃত্যু ভাবনা, রবীন্দ্রনাথের মৃত্যু ভাবনা, এবং সেই নিয়ে সেটাকে কেন্দ্র করে দুটো কবিতা সিলেক্ট করতে। আমি ভেবেছি একটি কবিতা বলবো, খুব চেনা একটি গান, এবং এই গানটি আপনারা একটু আগে শুনলেনও বটে। সেই গানটি আমি আমার মতো করে একটুখানি বলি কবিতার আকারে, এবং এটি সঞ্চয়িতাতেও সংকলিত। কবিতাটির নাম চির আমি। বারবার ওই আমির কথা, বড় আমির কথা, ভিতরের আমির কথা, অন্তরের আমির কথা বারবার ঘুরে আসছিল। এবং রবীন্দ্রনাথের মৃত্যু চেতনা নিয়ে আলোচনা করতে গেলে আমার মনে হয় এই ভিতরের আমি, যার কোনো ক্ষয় নেই, যে চির আমির কোনো ক্ষয় নেই, তার কথা বলতেই হয়। তো সেই কবিতাটি আমি একটু আমার মতন করে বলবার চেষ্টা করছি। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না মোর খেয়াতরি এই ঘাটে, মিটিয়ে দেব বেচা কেনা, চুকিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনাগোনা এই হাটে, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাঁটা লতা উঠবে ঘরের দ্বার গুলায়, ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসীর, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গুলায়, আমায় তখন নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, তখন এমনি করেই বাজবে বাঁশি এই নাটে, কাটবে কদিন যেমন আজও দিন কাটে, ঘাটে ঘাটে খেয়ার তরি এমনি সেদিন উঠবে ভরি, চড়বে গরু খেলবে রাখাল ওই মাঠে, আমায় তখন নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি,
সকল খেলায় করবে খেলা এই আমি, নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে নতুন বাহুর ডোরে, আসব যাব চিরদিনের এই আমি, আমায় তখন নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে। আরেকটি ছোট্ট কবিতা রবীন্দ্রনাথের মৃত্যু ভাবনা নিয়ে কথা বলতে গেলে যেটা ফিরে আসেই, সেটা হলো আমরা জানি রবীন্দ্রনাথের মৃত্যু ভাবনার মধ্যে একটি দ্বৈত মানে ডাবল জুয়ালিটির একটা খুব ইম্পর্টেন্ট ফাংশন আছে। জন্ম এবং মরণ রবীন্দ্রনাথ এক সূত্রে সবসময় গেঁথেছেন, শুরু এবং শেষ দুটি সবসময় রবীন্দ্রনাথ একসঙ্গে গেঁথেছেন, নবীন এবং প্রবীণ, অরূপ এবং রূপ দুটি একসঙ্গে, যেন রবীন্দ্র দর্শনে রবীন্দ্র ফিলসফিতে এই দুটি যেন একই মুদ্রার রিপিট রিপিট। তো সেটিকে মাথায় রেখে রবীন্দ্রনাথের একেবারে শেষ বয়সে লেখা একটি কবিতা, কবিতাটি খুবই ছোট একটি কবিতা, কিন্তু এই কবিতাতে যেভাবে উনি উপনিষদকে আমি বলবো যে ফিল্টার করে একেবারে ডিস্টিল করে এনেছেন, ডিস্টিলেশন আমরা জানি যে একেবারে পুরোটা ছেঁকে নিয়ে আসা, কয়েকটা বিন্দুর মধ্যে পুরো নির্যাসটা ধরে ফেলা, যেভাবে এই কবিতাটার মধ্যে রবীন্দ্রনাথ করেছেন সেটা মানে আমি বলছি আমার গায়ে কাঁটা দিচ্ছে, সেটা ভাবতে গেলেও আমাদের শিহরিত হতে হয়। কয়েকটি লাইন মাত্র কবিতাটা, আমি আমার মতন করে একটু চেষ্টা করি। প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল দিবসের শেষ সূর্য, শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? এলো না উত্তর। নমস্কার, ধন্যবাদ, অনেক অত্যাচার করলাম, আশা করি আপনারা রবীন্দ্রনাথের গুণে আমাকে মাফ করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ ঈশান, তুমি যে তোমার ব্যস্ত সময়ের মধ্যে থেকে এইটুকু সময় বার করে আমাদের জন্য এসেছো, দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমার অন্য শিডিউল ছিল, তার মধ্যেও তুমি যে আমার আহ্বানে সাড়া দিয়ে তুমি এসেছো, আমরা সবাই আজ মিলিত হয়েছি রবীন্দ্র প্রয়াণে, রবীন্দ্র স্মরণে, অনেক অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। ওকে, এবার আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। আমাদের লাস্ট সং যিনি করবেন, অর্থাৎ আমাদের সমাপ্তি সঙ্গীত যিনি পরিবেশন করবেন, সেই প্রভাতী ম্যাডামকে ইন্ট্রোডাকশন করে দেবেন আমাদের প্রার্থিতা বিশ্বাস ম্যাডাম। প্রার্থিতা ম্যাম, হ্যাঁ, ইউ আর অডিবল ম্যাম। হ্যাঁ, শুভ সন্ধ্যা। বিশেষ কারণে তুমি জানো যে আমি ভিডিওতে আসতে পারছি না, যেহেতু আমি আজকে একটু নেটওয়ার্ক প্রবলেম আছে, ভিডিও আসলে অডিও কেটে যাচ্ছে, তো সেই জন্য আমাকে পিকচারেই দেখতে হবে আনফরচুনেটলি, যদিও আমার খুব ইচ্ছা ছিল যে ভিডিওতে আসা। এনিওয়ে, শুভ সন্ধ্যা সবাইকে, আমি নমস্কার জানিয়ে আমি মিসেস প্রভাতী ভট্টাচার্যর ইন্ট্রোডাকশনটা করতে চাই। আমি শ্যামাশ্রীর বা ডক্টর শ্যামাশ্রী সুরের কাছ থেকে এই সুযোগটা করে নিয়েছি, কারণ প্রভাতী হচ্ছে আমার বহু আর কি প্রিয় একজন মানুষ, এবং প্রভাতীকে ইন্ট্রোডিউস করাতে পেরে আমি মনে করছি যে আজকে এই প্রয়াণ দিবসে ভীষণ ভাবে আর কি আমি ধন্য। এবং প্রভাতী বেসিক্যালি ওর পরিচয় হচ্ছে, প্রভাতীকে তো আমি অনেক আগে থেকেই চিনি, কিন্তু প্রভাতী হচ্ছে মিসেস প্রভাতী ভট্টাচার্যা, ও অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন মিউজিক কৈলান কলেজ অফ এডুকেশনের, উনি পেডাগগির এবং মিউজিকের টিচার, এবং অসাধারণ উনি একজন মানুষ,
বহু বছর ধরে উনি কিন্তু গানে কন্টিনিউয়াসলি রেওয়াজ করছেন এবং উনি গানের সঙ্গে ভীষণ ভাবে যুক্ত এবং এট দ্য সেম টাইম মানে শুধু উনি না মানে ওনার বাড়ির সবাই মানে ওনার পুত্র মানে যাকে আমরা খুব প্রিয় নামে মানে সানি বলে ডাকি সে ভীষণ আর কি গুণী একটি ছেলে যে আর কি তবলা বাদনে ভীষণ ভাবে মানে উন্নতি করেছে এবং নানা জায়গায় আইটিসির ও ছাত্র এবং প্রভাতীও ভীষণ ভাবেই আর কি আইটিসির পণ্ডিত বা শিক্ষকদের সঙ্গে যুক্ত প্রভাতীর হাজবেন্ড আমি যাকে আর কি সুমন্দা বলে ডাকি উনি ক্যালকাটা ইউনিভার্সিটির একটি উচ্চ পদস্থ পোস্টে আছেন তিনিও কিন্তু নিজে ভীষণ ভালো গানও করেন তো এইসব আর কি সব মিলিয়ে আর কি একটি মিউজিক্যাল ফ্যামিলি আমি বলতে পারি এবং আমি বহু বছর ধরে মানে আমি তো সুমন্দাকে যেহেতু আমি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারেই আমার অ্যাফিলিয়েটেড কলেজের আন্ডারে আমার কেরিয়ার শুরু আমি তো বহু বছর ধরে সুমন্দাকে চিনি তার সঙ্গে আমি প্রভাতী এবং আস্তে আস্তে আমি সানিকেও আমার মানে ভীষণ ভাবে আর কি আরো ভালোভাবে চিনি প্রভাতী ওভার টু ইউ আমার মনে হয় আর বেশি সময় নষ্ট করব না তোমার গানটা দিয়ে আমি মানে আমরা সবাই শুনতে চাই এবং সমৃদ্ধ হতে চাই হ্যালো এম আই অডিবল আমাকে শোনা যাচ্ছে হ্যাঁ ম্যাম আচ্ছা প্রথমেই আমি আজকে যারা সমস্ত সম্মানীয় অতিথি আজকে এসেছিলেন সকলকে আমার শ্রদ্ধা জানাচ্ছি এই যে ন্যাশনাল ওয়েবিনারটা হচ্ছে মিউজিক এবং রবীন্দ্র মিউজিকের উপর যেটা অর্গানাইজ করেছে ডিপার্টমেন্ট অফ এডুকেশন সিদ্ধিনাথ মহাবিদ্যালয় আই এম ভেরি মাচ থ্যাঙ্কফুল টু ডক্টর উমা ঘোষ প্রিন্সিপাল অফ দিস কলেজ অ্যান্ড এইচওডি এডুকেশন ডক্টর শ্যামাশ্রী সুর আমাকে এখানে ইনভাইট করার জন্য এবং স্পেশাল থ্যাঙ্কস টু ডক্টর প্রার্থিতা বিশ্বাস যিনি আমাকে সমস্ত সময় ইন্সপায়ার করেছেন এরকম সমস্ত অনুষ্ঠান এবং অন্য দিক থেকেও আমাকে ভীষণভাবে সাহায্য করেছেন আর উনি যা বললেন ভালোবাসেন বলে হয়তো বলেছেন ভালো লাগে কিন্তু আমি জানি না আমি কতটা পারি আজকে আমি যে রবীন্দ্রসঙ্গীত আসলে আমাকে এখানে একটা রবীন্দ্রসঙ্গীত করতে বলা হয়েছে আমি মেনলি একটু ক্লাসিক্যাল সেমি ক্লাসিক্যাল গানই গাই রবীন্দ্রসঙ্গীতও গাই ভীষণ ভালো লাগলো সমস্ত আলোচনা শুনে যে রবীন্দ্রসঙ্গীতটি আমি আজকে পরিবেশন করবো সেটি মিশ্র কাফি রাগের উপর আছে এই শুরু করার আগে আমি একটু সামান্য আলাপ করব এই কাফির উপরে তারপরে রবীন্দ্রসঙ্গীতটি করছি হৃদয়
রহে গো প্রভু যদি আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো প্রভু দারো ভেঙে তুমি এসো মোর প্রাণে দারো ভেঙে তুমি এসো মোর প্রাণে ফিরিয়া যেও না প্রভু যদি হৃদয় দুয়ার বন্ধ রহে গো প্রভু যদি কোনো দিন বিনা তারে তব প্রিয় নাম নাহি ঝংকারে যদি কোনো দিন বিনা তারে তব প্রিয় নাম নাহি ঝংকারে দয়া করে প্রভু রহিও দাঁড়ানি ফিরিয়া যেও না প্রভু যদি হৃদয় দুয়ার বন্ধ রহে গো প্রভু যদি কোনো দিন তোমার আহ্বানে শক্তি আমার চেতনা নামে যদি কোনো দিন তোমার আহ্বানে শক্তি আমার চেতনা নামে বজ্র বেদনে জাগায়ো আমারে ফিরিয়া যেও না প্রভু যদি কোনো দিন তোমার আসনে আর কাহারে বসাই যতনে যদি কোনো দিন তোমার আসনে মোটেও না আমি খুব ভালো পারি না শুধু চেষ্টা কিন্তু খুব ভালো আছে সত্যি বলছি ভীষণ ভালো বসাই যতনে চিরদি বসের হেরা যা আমার ফিরিয়া যেও না প্রভু যদি আমার
এসব কি হচ্ছে? এটা কি বিড়াল রাখার জায়গা? হ্যাঁ, এখানে কি বিড়াল? তোমার সবাই বিড়াল হয়ে গেছিস, বেশ ভালো, খুব ভালো। আমি তাহলে কিছু জিনিসপত্র নিয়ে আসি বিড়াল থেকে তোদেরকে মানুষ করার জন্য। নমস্কার সবাইকে, অনেক ধন্যবাদ প্রভাতী ম্যাডাম, আপনার সুরিত কণ্ঠে এই সমাপ্তি সঙ্গীতটি গাইবার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। থ্যাংক ইউ, সকলকে থ্যাংক ইউ, ধন্যবাদ। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ লগ্নে এসে উপস্থিত হয়েছি। এবার আমি আমাদের সকলের পরিচিত প্রার্থিতা বিশ্বাস ম্যাডাম, নতুন করে ইন্ট্রোডাকশন দেবার পরিচয় নেই আশা করি, দুদিন ধরে অনেকবার তার কথা আলোচনা হয়েছে, গতকালও উনি এসেছিলেন। এখন উনি ভ্যালেডিক্টরি সেশনের জন্য স্পিচ দেবেন, জাস্ট যেটুকু উনি বলা না বললেই নয়, এবং অনেক পার্টিসিপেন্ট আজকে নতুন আছেন তাদের কাছে একটুখানি জাস্ট পৌঁছে যাওয়া। ম্যাডাম বর্তমানে এইচওডি এবং অ্যাসোসিয়েট প্রফেসর ডিপার্টমেন্ট অফ এডুকেশন স্কুল অফ এডুকেশন অ্যাডামাস ইউনিভার্সিটি, এখানে উনি যুক্ত আছেন গত এক বছরের উপর, এবং ওনার আন্ডারে বেশ কিছুজন রিসার্চ স্কলার হিসেবেও কাজ করছে, উনি রিসার্চ সুপারভাইজার হিসেবে কাজ করছেন, ইউনিভার্সিটির বিভিন্ন একাডেমিক এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কাজে যুক্ত। তিনি এর আগে অ্যাসোসিয়েট ডিন পোস্টে কাজ করেছেন এই বিশ্ববিদ্যালয়েতেই, সুতরাং অনেক কাজের অভিজ্ঞতা, এবং বিশেষ করে এডুকেশনাল অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে উনি বহু ডিগ্রি অভিজ্ঞতা অর্জন করেছেন। এর আগে উনি পৈলান কলেজ অফ এডুকেশনে হিস্ট্রি মেথড হিসেবে, এডুকেশন ফাউন্ডেশন হিসেবে টিচার হিসেবে যুক্ত ছিলেন। শেষ দুবছর তিনি পৈলান কলেজ অফ এডুকেশনের অফিসিয়েটিং প্রিন্সিপাল পদে কাজ করেছেন, তারপরে উনি অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ে চলে যান। তার আগে পৈলান বিশ্ববিদ্যালয়ের আগে আমার সাথে যেখানে আলাপ ম্যাডামের, আমি ওনার প্রথম ব্যাচের ছাত্রী, জগদীশ চন্দ্র বসু শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয় বিএড পড়তে গিয়ে ম্যাডামের সাথে আমার আলাপ 2008 সালের কথা বলছি, সেই থেকে আমাদের পরিচয়, একসঙ্গে পথ চলা শুরু। আমি ম্যাডামকে খুব শ্রদ্ধা করি মন থেকে, এবং আমার সমস্ত কাজে ম্যাডাম আমার সঙ্গে যুক্ত, সেই জন্য শুধু শুধু টেকনিক্যাল সাপোর্ট হিসেবে নয়, ম্যাডাম আমার জীবনের প্রতিটি উত্থান পতনের সঙ্গে, প্রতিটি মুহূর্তের সঙ্গে, ভালো লাগা খারাপ লাগা জয় পরাজয়ের প্রতিটি মুহূর্তে ম্যাডাম আমার সঙ্গে জড়িয়ে আছেন। সুতরাং এই রকম মানুষকে আমি ভ্যালেডিক্টরি সেশনে স্পিকার না করে কি করে আনতে পারি? শুধু এইটুকুই পরিচয় নয়, দেশ বিদেশের বিভিন্ন কনফারেন্সে ম্যাডাম পেপার প্রেজেন্ট করেছেন, রিসেন্টলি ম্যাডাম জাপান থেকে ঘুরে এসেছেন, বাংলাদেশে তো ম্যাডাম প্রচুর বার গেছেন, সেখানে সেশন চেয়ার করেছেন, বাংলাদেশে প্রত্যেক বছর ম্যাডাম দুবার করে যান, মিনিমাম দুবার করে, এবং সেখানে চেয়ার সেশন করেন, এবং বহু পাবলিকেশন ম্যাডামের, অন্তত পক্ষে 50-60টি পাবলিকেশন রয়েছে, 50-60টি বললাম এই কারণে 50টি অলরেডি পাবলিশড এবং 10টি ছাপানোর অপেক্ষায় রয়েছে, এবং বহু জায়গায় উনি পেপার প্রেজেন্টার, বহু চেয়ার সেশন, বহু জায়গায় স্পিকার, রিসোর্স পার্সন হিসেবে উনি অংশগ্রহণ করেছেন, জাগৃতি যাত্রার সঙ্গেও তিনি যুক্ত। সুতরাং এই রকম মানুষকে আমি আমার ভ্যালেডিক্টরি সেশনে স্পিকার হিসেবে পেয়ে অত্যন্ত আনন্দিত। তো শেষ অংশটুকুনি বলার জন্য আমি প্রার্থিতা বিশ্বাস, ডক্টর প্রার্থিতা বিশ্বাস ম্যাডামকে ডেকে নিচ্ছি। ওভার টু ইউ ম্যাডাম। ধন্যবাদ সমাশ্রী। আমি আর কি বলবো, মানে আমি এতটা মানে নিজের সম্বন্ধে শুনতে মানে এতটাই লজ্জিত বোধ করি, কিন্তু আমি তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, পার্টিসিপেন্টসদেরও অবশ্যই ধন্যবাদ জানাবো। এত অবধি, এখনো অবধি আমাদের 400 জনের রেজিস্ট্রেশন হয়েছে, এবং এখনো অবধি অনেকে আর কি ধৈর্য ধরে শুনছে, আমাদের ছাত্রছাত্রীরা শুনছে, আমার খুবই ভালো লাগছে। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু, মানে মৃত্যু আমি বলবো না, আসলে প্রয়াণ দিবসটা ঠিক বলাটা আমার মনে হয় না কতটা যথাযথ, এটা আমার পার্সোনাল ভিউ, কারণ কবিগুরু রবীন্দ্র ঠাকুর উনি কখনো মারা যাননি, আমার মনে হয় উনি আমাদের মধ্যে সবসময় আছেন, এবং উনি একটি উক্তি বলে গিয়েছিলেন, ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণ বিহীন অতিথি, একজন এসে নিয়ে যায় মন আর একজন এসে নিয়ে যায় জীবন। তো এরকম আর কি যে কথা
মানে যেই উক্তি আমার মনে হয় আমরা জন্ম থেকে আর কি কবিগুরুকে সবসময় শুনে আসছি, দেখে আসছি, আমাদের বাঙালি জীবনে মননে সবকিছুতে আমাদের মানে এমনকি আমরা আর কি কোথাও যদি খেলাধুলো করতে যাই মানে সেখানেও দেখা যায় যে আমরা কবিগুরুকে স্মরণ করি মোটিভেশনের জন্য, ইন্সপিরেশনের জন্য। এবং সত্যিকারের কথা বলতে কি আমার ভীষণ ইচ্ছা ছিল যে রবি ঠাকুরের ওপর পিএইচডি এডুকেশনের রিসার্চটা করব, শ্যামশ্রী তো নিশ্চয়ই তুমি এটা জানবে, কিন্তু আমি এতটাই আর কি মানে তখন টেনশনে পড়ে গেলাম যে আমার মনে হয় যে আমার পক্ষে সেটা পসিবল হবে না, তাই আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছায়াদের নিয়ে করলাম। তারা দুজনে ভীষণই অন্তরঙ্গ ছিলেন, সীতা দেবী এবং শান্তা দেবী অনেকেই হয়তো জানেন। তো আমি আর রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আর সাহস পেলাম না। তো এরকমই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিত্ব এবং তার ওয়ার্ডস নিয়ে তো আমি আর বলবো না, আমরা সবাই জানি, আমরা যারা বাঙালি, বাংলার বাইরে আমি জাপানে গেছি, জাপানে গিয়ে দেখি আমার অভিজ্ঞতা শেয়ার করছি, জাপানে গিয়ে দেখি যে ওখানে টোকিও ইউনিভার্সিটি অফ ফরেন স্টাডিজ এ বাংলা বিভাগ আছে, এটা হয়তো অনেকে জানবেন, এবং সেখানে রীতিমতো বাংলা চর্চা করছে জাপানিজরা। এবং আমি যখন জিজ্ঞেস করলাম যে তোমরা কেন শেখো, আমার মনে হলো যে তারা হয়তো আমার থেকেও ভালো জানে মানে বাংলা চর্চা। এবং এমনকি আমি মানে এখন সেই দেশের সম্বন্ধে খুব একটা আমরা খুশি না, কিছু চাইনিজ মহিলার সঙ্গেও আমার আলাপ হয়েছিল যারা টিচার, তারাও দেখছি আমার সঙ্গে বাংলায় কথা বলছে, মানে তারাও চাইনিজ আর কি ওখানে টোকিও ইউনিভার্সিটি অফ ফরেন স্টাডিজ এ পড়ছে। তো বুঝতেই পাচ্ছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর মানে শুধু ইন্ডিয়া না, মানে গোটা আর কি বিশ্বে উনি ছড়িয়ে আছেন, ওনার কাজ ছড়িয়ে আছেন, মানে যেটা আর কি বলে আমার মনে হয় যে সুস্মিতা রায় ম্যাডাম একদম ঠিক বলেছেন, এটা একটা সন্ধ্যায় কিছুতেই শেষ করা যায় না। আমাকে সাম আপ করতে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে, তো আমি সাম আপটা করব। আর আমি দু লাইন মানে আমার বহুদিন ধরে গানের চর্চা নেই, যদিও একটা সময় আমি ভীষণ ভাবে রবীন্দ্রসঙ্গীত শিখেছিলাম, আমার মন থেকে ইচ্ছা হয়েছে আমি তাই গাইব, ওটা দিয়েই আমি এই প্রোগ্রামটা শেষ করব। এবং আমি তার আগে কিছু জনের কথা না বলে পারছি না, কারণ যেহেতু আমাকে সাম আপ করতে দেওয়া হয়েছে, প্রথমেই আমি জানাবো পেট্রন মিস্টার নির্মল চন্দ্র মাইতিকে, ওনার যদি কন্ট্রিবিউশন এই কলেজটাই হতো না, আমি শ্যামশ্রীর কাছে শুনেছি সিদ্ধিনাথ মহাবিদ্যালয় হতো না যদি নির্মল স্যার না থাকতেন, আর তাহলে আমরা এই রবীন্দ্র চর্চা বা রবীন্দ্র প্রয়াণ দিবসে এই অনুষ্ঠানও ওই ব্যানারের আন্ডারে করতে পারতাম না। সেকেন্ডলি আমি অবশ্যই ধন্যবাদ জানাবো উমা ম্যামকে, যিনি প্রিন্সিপাল সিদ্ধিনাথ মহাবিদ্যালয়, উনি ওনাকে যখন বলা হলো যে আমরা এরকম কিছু প্রোগ্রামস করব, এটা আমার মনে হয় যে খুব কম জায়গায় হয়েছে বা কম এডুকেশনাল ইনস্টিটিউশন, বড় বড় ইউনিভার্সিটিতেও হয়নি মনে হয়, উনি টোটালি জুম লাইসেন্সটা কিনে ফেলেন, 3 মাসের জন্য উনি জুম লাইসেন্স কিনে ফেললেন, এবং সেখানে উনি রীতিমতো যাতে আমরা কোনো টাইম, জুমের তো একটা ফ্রি টাইম লিমিট থাকে 40 মিনিট, এটা যারা জুম মানে জুমের সম্বন্ধে যারা স্যাভি তারা নিশ্চয়ই জানেন যে জুমে একটা টাইম বেসিক্যালি থাকে, তো সেই টাইমটা কোনো ভাবেই আর কি যাতে আমরা আনইন্টারাপ্টেড ওয়েতে প্রোগ্রাম গুলো চালিয়ে যাই, সেই জন্য উনি জুম লাইসেন্সটাই আর কি কিনে ফেললেন। তো এটা আমি বলবো যে অনেক কমেন্ডেবল একটা জিনিস, একজন প্রিন্সিপাল ম্যাডাম যিনি এত এনকারেজ করেন, মোটিভেট করেন, এবং শুধু শ্যামশ্রী না প্রত্যেকটা ডিপার্টমেন্টের সবাইকে কিন্তু উনি এই জিনিসটা মানে ভীষণ ভাবে আর কি মানে উনি এনকারেজ করে, যেটা আর কি মানে ফাইনালি আমি অবশ্যই লাস্ট বাট নট দ্য লিস্ট বলে একটা কথা আছে না ইংরেজিতে, সেটা হচ্ছে আমার ছাত্রী, আমার অতি প্রিয় ছাত্রী, তারপরে আমার মানে আমার বোধহয় ও মানে বোন যাকে বলে, মানে সবসময় তো আমার মনে হয় যে আত্মার একটা সম্পর্ক থাকে, আমরা তো সবসময় ব্লাড রিলেশন দিয়ে সেটা কাউন্ট করি না, মানে আমি অন্তত করি না, আমার এরকম বহু ভাই বোন কিন্তু আছে, এবং শ্যামশ্রী হচ্ছে একমাত্র অন্যতম যে 2008 থেকে আমার সঙ্গে মানে আমার ছাত্রী, কিন্তু অ্যাকচুয়ালি ও আমার প্রত্যেকটা আপস অ্যান্ড ডাউনস এর সঙ্গে থেকেছে, ও কিন্তু আমাকে ছেড়ে যায়নি,
এটা আমার কাছে মানে শ্যামশ্রী আমার কাছে একটা ভীষণ ইমোশনাল গ্রাউন্ড, তো সেটা তো অবশ্যই বলবো। আরো কিছু কিছু মানুষের কথা আমাকে বলতে হবে, না হলে আমার এটা মানে ভীষণ ইনজাস্টিস হয়ে যাবে। প্রথমেই আসছি ডক্টর অন্তরা মিত্র। আমি কালকেও বলেছি, যারা ছিলেন না আমি সামাপে বলেছি, ডক্টর অন্তরা মিত্র আমার জগদীশ চন্দ্র বসু শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ের কলিগ এবং আমার অত্যধিক অন্তরঙ্গ বান্ধবী। 2007-08 থেকে আমি তাকে, তার সঙ্গে আমার আলাপ পরিচয়। অত্যধিক গুণী মানুষ, অত্যধিক ভালো গান করেন। কালকে ওপেনিং সং এবং স্পিচ উনি দিয়েছিলেন, যেটা অসাধারণ। তারপরেই আমি চলে যাই দেবদুল্লাল দত্তরায় স্যারের কাছে, মানে যিনি আর কি একজন অসাধারণ ব্যক্তিত্ব। মানে আমার মনে হয় শ্যামাশ্রী বোধ হয় এবার চুজ করেছে যাদের, মানে কাউকেই আমি অসাধারণ ছাড়া কিছু বলতে পারছি না। এবং ওর অ্যাকোয়েন্টেন্স গুলোও কিন্তু সেরকম যে শ্যামাশ্রী আর আমার অনেক আর কি কমন অ্যাকোয়েন্টেন্স, কারণ যেহেতু আমরা দুজনে একসঙ্গে অনেকটা পথ চলে এসেছি, ম্যাক্সিমাম অ্যাকোয়েন্টেন্স গুলো ওর আর আমার মানে অনেকটা সেম। তো যেটা আর কি বলার, মানে আমি কন্টিনিউ করছি, ফ্র্যাঙ্কলি স্পিকিং এতটা আর কি মানে গুণী কেউ, মানে আমার ওনাকে গুণী বলাটাও বোধহয় ধৃষ্টতা। উনি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে একটা আলাদা ইনস্টিটিউটই বানিয়ে ফেলেছেন, ভাবতে পারেন? মানে স্ট্যাটিস্টিক্স এর একজন ভদ্রলোক, তিনি কিন্তু সাইকোলজিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের একজন হেড, যে আর কি স্ট্যাটিস্টিক্স আর সাইকোলজি এবং সাইক্রিয়াটিস্ট, মানে তিনি রবীন্দ্র সাইকোথেরাপি রিসার্চ ইনস্টিটিউট ট্রাস্টই বানিয়ে ফেললেন, কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের ওপর অসীম তার শ্রদ্ধা এবং সেটা নিয়ে তার তিনি রিসার্চ করছেন। এবং এক একটা রিসার্চ হচ্ছে আমার মনে হয় মানে উনি বিদেশে তাকে ডেকে নিয়ে যাচ্ছে সেই রিসার্চ উনি ডেলিবারেশন গুলো দেওয়ার জন্য, মানে অদ্ভুত। মানে যারা মিশেছেন বা যারা ওনার সঙ্গে সান্নিধ্যে এসেছেন, আর যারা আসেননি তারা অবশ্যই ওনার সান্নিধ্যে আসার চেষ্টা করবেন। উনি সবাইকে খুবই হেল্প করেন। এবং উনি কিন্তু আরেকটা বিশাল গুণ, ওনার স্বার্থ ইকোনমিক এই ব্যাপারগুলো কিন্তু উনি খুব একটা দেখেন না, উনি সোশ্যালি ভীষণ ভাবে সবাইকে হেল্প করার চেষ্টা করেন। তারপরে আমি আসছি ডক্টর সুমন্ত ঠাকুরের কাছে। ডক্টর সুমন্ত ঠাকুর তো উনি নাম করা সার্জন, উনি কিন্তু ডক্টর অ্যাকচুয়ালি, সার্জারি করেন। তো সেই সার্জারিতে মানুষকে গানের মাধ্যমে কিভাবে জাগিয়ে তোলে, শ্যামাশ্রী নিজেই ওখানে গেছে, আমি সময়ের অভাবে যেতে পারিনি, ওনার নার্সিং হোমে গিয়ে সেটা শ্যামাশ্রী নিজে দেখেছেন। কালকে যারা দেখেছেন তারা নিজেরাও জানেন যে সেটা কিভাবে পসিবল, মানে একজন যিনি আর কি মৃত্যুমুখী, রবীন্দ্রসঙ্গীত তার সামনে গাওয়া হচ্ছে, মানে সে জেগে উঠছে এবং তার হাত নড়ছে, এরকম প্রচুর ইনস্ট্যান্সেস আছে। এবং শ্যামশ্রী তো কালকে ওর একটা এক্সপিরিয়েন্সও বলেছে, যে এক্সপিরিয়েন্স এবং অ্যাজ আ হোল মিউজিক এবং রবীন্দ্র মিউজিক, সেটা নিয়ে উনি আর কি ওনার ডেলিবারেশনটা দিয়েছেন এবং ভিডিওও দেখেছেন। এবার আজকের অনুষ্ঠান পর্বে আসছি। প্রথমে তো অনিন্দিতার গানটা অতটা ভালো করে শোনা যায়নি, কিন্তু ও খুবই ভালো আর কি গায়িকা। ও মানে ওরটা আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি খুবই দুঃখিত যে সেটা আর কি হওয়া পসিবল হলো না, কেউ শুনতে পেলো না। আমরা নেক্সট যখন ইউটিউবে লিঙ্কটা দেবো, আমরা ট্রাই করব যে ওটা আর কি অ্যাড করে দেওয়া, কারণ ওটা এডিটেড ভিডিওটা আজকের পরে, আমরা এডিটেড ভিডিওটা পরে আর কি আপলোড করব, কিছু ইন্টারাপশনস আছে বললো। তারপরে আর কি আমি আসছি শ্যামশ্রীর কথা। শ্যামশ্রী তো খুবই গুণী, তার মধ্যে একটা গুণ হচ্ছে ওর ভীষণ ভালো গান করে। আর আরেকটা জিনিস আমি বুঝি যে আমি হচ্ছি একাডেমিক্স, আমি একাডেমিক্সেই থেকে গেলাম, কিন্তু শ্যামশ্রী আমার ছাত্রী হয়ে আমি বলবো, মানে হয়তো মনে হবে যে বেশি বলা হচ্ছে, কিন্তু যেটা যারা ওকে চেনে তারা জানে, ও এতটাই অ্যাক্টিভ, ওর মাইন্ডকে ও স্ট্রেস ফ্রি করতে এবং ওর ভালোবাসার জায়গা থেকে ও গানটাও ভীষণ ভাবে আপন করে নিয়েছে। স্পেশালি রবীন্দ্রসঙ্গীতের কথা বলছি, ক্লাসিক্যাল মিউজিকের কথা তো অবশ্যই বলবো, এবং ও সেইটা নিয়ে রীতিমতো চর্চা করে। এবং ও কিন্তু বেসিক্যালি চাকরি করে কিন্তু মেদিনীপুরে, ও থাকেও মেদিনীপুরে, তা সত্ত্বেও ও যেরকম ভাবে আর কি অ্যাক্টিভলি সবকিছুতে শ্যামাশ্রীকে আমি পাই, এবং ও একবারও আর কি সেটা নিয়ে বিরক্ত হয় না। মানে আমার তো মনে হয় যে আমি পার্সোনালি শ্যামাশ্রী মানে 4 ঘন্টা যাওয়া আসা, যখন তার কি তুমি যেই দিনগুলো যাতায়াত করো, আমি কারোর সঙ্গে বোধহয় কথা বলার ক্ষমতা আমার থাকতো না, কিন্তু তুমি সেই রকম ভাবে এনার্জেটিক্যালি যেরকম ভাবে কথা বলো আর সবার সঙ্গে সবকিছু অ্যাক্টিভিটি করো,
মানে আমার মানে তোমাকে যতই দেখি আমি অবাক হয়ে যাই, আমি তোমার টিচার কিন্তু আমার মনে হয় আমার তোমার কাছ থেকে মোটিভেশন অনেক কিছু শেখা উচিত। আচ্ছা, সেকেন্ডলি আমি আর কি যার কাছে আসবো সে হচ্ছে আমার বহু বছরের বান্ধবী, মানে আমরা সোনাইমাইতি স্যারটা একটু আগে বলে দিন, তার আগে তো উনি বলেছেন। হ্যাঁ, এবার আমি সিরিয়ালি বলছি, তুমি ভালো করলে মনে করিয়ে দিলে, আমি তনয় স্যারেরটা হয়তো পরে বলতাম। তো যেটা আর কি বলা সেটা হচ্ছে যে ডক্টর তনয় মাইতি উনি আগেও আমাদের প্রোগ্রামে এসেছেন এবং মেন্টাল হেলথ নিয়ে একটা প্রোগ্রাম করেছেন। ডক্টর তনয় মাইতি অসাধারণ গুণী একজন মানুষ এবং আমার মনে হয় যে উনি ডাক্তার, মানে উনি তো বেসিক্যালি বাংলা যাতে বলে যে ডাক্তার বাবু, উনি এমস এর ডক্টর কিন্তু ওনার বোধহয় ইনক্লিনেশনটা টুয়ার্ডস মানে একাডেমিক্স, মানে উনি সবসময় আর কি লিখতে চান, উনি সবসময় বলেন শ্যামাশ্রী আর আমাকে বলেন যে আচ্ছা আপনারা কি একটু জয়েন্ট অথার হবেন, আমার কতগুলো লেখা পড়ে আছে আমি সময় দিতে পারছি না। মানে আমি বুঝতে পারি যে ওনার ইনক্লিনেশনটা কিন্তু পুরো একাডেমিক্সে, এবং উনি আর কি কিন্তু নিজে থেকে বলেন, মানে ওনার কিন্তু কোনো বল মানে বিশ্বের অনেক জায়গা থেকে ওনার কিন্তু ডাক আসে। উনি ম্যাম ইউ আর মিউটেড। টোটাল যে কনফিডেন্স, টোটাল যে জিনিসগুলো সেইগুলো আমি টোটালি আমার মনে হয় যে উনি ভীষণ ভাবে সবাই ওনাকে ডাকেন কিন্তু উনি নিজে থেকে এই সব প্রোগ্রামে ইনভলভ হতে চান, এবং শ্যামাশ্রী সেটা জানেন যে স্যার নিজেই বলেছেন যে নেক্সট যদি কোনো প্রোগ্রাম তোমরা করো আমাকে অবশ্যই বলবে, কারণ এতটাই ওনার ভালো লেগেছে সিদ্ধিনাথ মহাবিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রাম যে উনি নিজেই আর কি যুক্ত হতে চেয়েছেন, এবং উনি অনেকবার করে সেটা নিয়ে আমাদের থ্যাংক ইউও জানিয়েছেন। এর সঙ্গে আরেকটা পরিচয় জানিয়ে রেখে, উনি একজন ভালো তবলা বাদকও বটে, আজকে মিউজিকের দিন তো এক্সপ্রেসিভ আর্ট, উনি একজন ভালো তবলা বাদকও বটে। উনি ভীষণ ভাবে একজন মানে খুব ভালো তবলাও বাজান, যেটা আর কি অনেকেই হয়তো জানেন না। আসলে ইন্ট্রোডাকশনটা দিতে গেলে তো শ্যামাশ্রীর পুরো আর কি মোটামুটি 10টা বেজে যাবে, মানে কালকে তো আমাদের 8টা বেজে গিয়েছিল, আজকেও প্রায় 8:03 এখন। মানে ওনার ওনার মানে যত পাতা সিভি, মানে আমরা তো আমি দেখে মাথা ঘুরছিল, মোটামুটি ওটা নিয়ে ওনাকে নিয়ে একটা ওয়েবিনার হয়ে যাবে আর কি 2 ঘন্টার, তো ওনার সিভিটা শুধু পড়তে গেলে। সেই জন্য আমি জাস্ট কিছু পয়েন্ট হাইলাইট করে বলে দিয়েছি। ওনার অসাধারণ গুণ, তবলা ভালো তবলা বাজান, মেন্টাল হেলথ চর্চা করা ছাড়াও বিভিন্ন জায়গাতে যুক্ত, সমাজসেবার সঙ্গে যুক্ত, বিভিন্ন লেখালেখির সঙ্গে যুক্ত, রিসার্চ মানে শুধুমাত্র যে ডাক্তারি রিসার্চ তা নয়, উনি এই সমস্ত আমাদের সামাজিক কাজকর্ম, মিউজিক ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে উনি লেখেন। একজন ডাক্তার হয়ে এমন একজন মাল্টি ট্যালেন্টেড ব্যক্তিকে আমরা আমাদের রিসোর্স পার্সন হিসেবে পেয়েছি, আমরা অনেক ধন্য যে ওনার মতো ব্যক্তিত্ব, ওনার বিজি শিডিউল, বিশেষ করে এই করোনার COVID-19 টাইমে জানেন ডাক্তারদের কি অবস্থা, এই সময় মাথা তোলার সময় নেই, সেইখানে উনি নিজের টাইম মানে উনি ওনার উনি আমাদের যে হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, PPE কিট পরে ছবি পাঠিয়েছেন, এরকম অবস্থা ওনার, সময় নেই, পেশেন্ট দেখছেন সারাক্ষণ, সেই অবস্থায় উনি আজকে আমাদের টাইম দিয়েছেন, এটা যে আমি কতখানি আনন্দিত আপনাদের সঙ্গে জাস্ট একটুখানি শেয়ার করে নিলাম আর কি। প্রার্থিতা ম্যাম কন্টিনিউ করুন। এতটা ডিটেইলস তো হয়তো আমিও জানি না। হ্যালো, হ্যাঁ বলুন। আচ্ছা, আর যেটা আর কি আমি বলতে চাই আরেকজনের কথা, সেটা হচ্ছে যে আমাদের সুস্মিতা ম্যাডাম, মানে সুস্মিতা রয় ম্যাডাম, রয় ম্যাডামের সম্বন্ধে তো মানে আমি আর কি মানে বললে অনেকবার কি বলা হয়ে যাবে, মানে মোটামুটি আমার অনেকটা টাইম আর কি কেটে যাবে সুস্মিতা রয় ম্যাডামের সম্বন্ধে বলতে গেলে। সুস্মিতা ম্যাম আর আমি মানে যেরকম অন্তরা শ্যামাশ্রীর কথা বলছি, সেরকম অনেকটা পথ সুস্মিতা আর আমি আর কি কাটিয়ে এসেছি, এবং আমরা দুজনেই আর কি সেম মানে কপি চেকিং, ইভ্যালুয়ে মানে স্পট ইভ্যালুয়েশন, এইগুলো তো শ্যামাশ্রী তুমিও জানবে, আমরা সব একসঙ্গে আমরা পথে চলেছি, এবং অনেক সময় হয়েছে আমি বিপদে পড়েছি, ও আমাকে প্রচুর হেল্প করেছে অনেক ক্ষেত্রে। মানে সুস্মিতা আজকেও যেটা হলো আমি অবশ্যই সবার সঙ্গে শেয়ার করব, সুস্মিতার ভিডিও অডিও দুটোই আর কি অফ হয়ে গেল, টেকনিক্যাল যান্ত্রিক গোলযোগ হলো ভীষণ ভাবে আর কি, ও তখন মানে কি করবে বুঝতে পারছে না। সেই সময় আমি আমার ফোনে মানে আমি ওকে ফোন করলাম এবং দেখলাম যে স্পিকারে শোনা যাচ্ছে,
তো সেই স্পিকারে কিন্তু সুস্মিতা টোটালি প্রোগ্রামটা করলো। তাহলে বুঝতেই পাচ্ছেন যে আমরা যে মানে ইউনাইটেড, আমরা যে এখনো ইউনাইটেড, আমরা কিন্তু এখন আলাদা আলাদা আর কি, মানে আমি ইউনিভার্সিটিতে আছি, ও একটা গভর্নমেন্ট কলেজে আছে, তো আমরা আলাদা আলাদা জায়গায় থাকলেও আমাদের মনটা এবং কাজ করার ইচ্ছাটা কিন্তু একই, এবং আমরা এখনো যে ইউনাইটেড সেটা আজকে কিন্তু আমাদের এই রবীন্দ্র প্রয়াণ দিবসে আবার আমাদের হয়তো ভগবান এবং রবীন্দ্রনাথ ঠাকুর সেটা প্রমাণ করে দিলেন যে চিরকালই ও আর আমি ভীষণ ভাবে ইউনাইটেড ওয়েতে কাজ করে এসেছি এবং আজকেও সেটা আর কি কিন্তু হলো। তো যেটার জন্য আমি সত্যি মানে ভীষণ ভাবে আর কি মানে থ্যাঙ্কফুল, এবং না হলে ওই অত সুন্দর অনুষ্ঠান আমরা পেতাম না। শ্যামশ্রী আর সুস্মিতা দুজনে মিলে ভীষণ ভাবে পরিশ্রম করে ওই প্রোগ্রামটা আর কি করছিল, তো যেটা আর কি আমার মনে হয় যে ভীষণ ভাবে আমাদের সবাইকেই একটা আলোড়ন সৃষ্টি করেছে। এবং ফাইনালি আমি তো প্রভাতীর কথা বলেইছি, প্রভাতী ভীষণ ঈশান আছে, এবং আমার এত আর কি মানে লোকজন যে আমার আর কি মাঝে মাঝে মেমরি ফেল হয়ে যাচ্ছে। থ্যাংক ইউ শ্যামাশ্রী, তো সবসময় আমাকে সবকিছুতে হেল্প করে, এটাতেও মানে ও প্রমাণ করে দিচ্ছে যে ও আমাকে হেল্প করছে। তো ঈশান আর কি হচ্ছে আমাদের খুব স্নেহে, ঈশানের সঙ্গে তো যাদবপুর ইউনিভার্সিটিতে আলাপ। ঈশান হচ্ছে ভীষণ একজন গুণী ছেলে, এবং আমার মনে হয় শ্যামাশ্রীর সঙ্গে ঈশানের আরো বেশি ভালো রিলেশন দিদি আর ভাইয়ের মতো। আমি কিছুটা আর কি কাজের ব্যস্ততা বা কর্মব্যস্ততা বা ঈশানের থেকে আমার তো এজ ডিফারেন্সটা আরো বেশি, তো সেই জন্য হয়তো কিছুটা অতটা শ্যামাশ্রীর মতো ক্লোজ না। আমি কি একটু বলে দেবো ম্যাডাম ওর সম্পর্কে? নিশ্চয়ই। আমি ম্যাডামের থেকে একটু ভালো করে ওকে চিনি, আমি ওকে মানে ভাই পাঠিয়েছি এবং প্রত্যেক বছর ভাই ফোটাতে আমি ওকে ভাই ফোটা দিই। ওকে কিন্তু আমি দাদাগিরিতেই প্রথম দেখেছিলাম, আপনাদের চ্যাট বক্সে আমি দেখলাম ঈশান কি দাদাগিরিতে, হ্যাঁ আপনাদের উত্তরটা সত্যি একদমই সত্যি যে দাদাগিরিতে আমি ওকে প্রথম দেখেছিলাম। তখনই প্রচন্ড রেসপেক্ট জেগেছিল যে কিভাবে এই মানুষটির সঙ্গে আলাপ করা যায়। হঠাৎ করেই 2018 সালের 23 মার্চ যাদবপুর ইউনিভার্সিটির আয়োজিত একটি ইন্টারন্যাশনাল সেমিনারে উনি স্পিকার হিসেবে আসেন। তো আমি সেই টিভির পর্দায় দেখা মানুষটিকে হঠাৎ করে চোখের সামনে দেখতে পেয়ে আপ্লুত হয়ে যাই, এবং ওনার স্পিচ শেষ হওয়া মাত্র, এটা আমার স্বভাব আছে, আমার প্রার্থিতা ম্যাডাম জানেন যে আমার যার লেকচার ভালো লাগে তার লেকচার শেষ হওয়া মাত্র আমি দৌড়ে ছুটে যাই তার সঙ্গে আলাপ করতে আর ফোন নাম্বার নিতে। তো শেষ হওয়া মাত্র আমি গিয়ে ওনার সঙ্গে আলাপ করে আসি, দেখছি সত্যি একটি বাচ্চা ছেলে, মানে অত্যন্ত কম বয়সী একজন মানুষ, যিনি নিজেকে এই পর্যায়ে উন্নীত করেছেন। আপনাদের সবার জ্ঞাতার্থে জানিয়ে রাখি উনি একজন ব্লাইন্ড পার্সন, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, কিন্তু আমি ওনাকে এই পরিচয়টা দিতে রাজি নই, কারণ উনি এই পরিচয়টা নিতে এতটুকু অভ্যস্ত নন। তার দৃষ্টি প্রতিবন্ধকতা কিন্তু তার স্বাভাবিক কোনো কাজে বাধা সৃষ্টি করেনি। উনি এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, উনি কিন্তু জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী নন, উনি ক্লাস 12 পর্যন্ত সবকিছুই দেখতে পেতেন, এবং কলেজে ফার্স্ট ইয়ারে পড়ার সময় উনি হঠাৎ করেই একদিন সবকিছু অন্ধকার দেখেন। বহু ট্রিটমেন্ট, বহু কিছু করার পরেও অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, ওনার দৃষ্টি ফেরত আসেনি। ফলে একজন মানুষ বুঝতেই পারছেন, একজন চাক্ষুষ, একজন জন্মান্ধ মানুষ, জন্ম থেকে যিনি অন্ধ তার দৃষ্টিভঙ্গি আলাদা, আর একজন মানুষ যিনি দেখতে পেতেন হঠাৎ করে অন্ধ হয়ে যাওয়াটা কতখানি বেদনাদায়ক। ফলে উনি ব্রেল সিস্টেম পড়াশোনা করতে অভ্যস্ত ছিলেন না, কিন্তু তিনি অভ্যস্ত হলেন, আস্তে আস্তে পড়াশোনা শিখলেন, এবং আমি যেটা ওকে চিনি যে ও কিন্তু শুনে শুনে মনে রাখতে বেশি পছন্দ করে, রাদার দ্যান ব্রেলে পড়তে। ব্রেলে পড়তেও ভালোবাসে না, আর স্মৃতিশক্তি এতখানি প্রখর যে ওনাকে যা বলা হয় ও একবার দুবার বললেই ওনার পুরোটা স্মৃতিতে, পুরো রেকর্ড সিস্টেমের মতো মেমোরিতে পুরো থেকে যায়। তো এত যে রবীন্দ্র কবিতা আবৃত্তি করেন এবং উনি বিভিন্ন কবিতা আবৃত্তি করেন সমস্ত কিছু শোনার স্মৃতি থেকে, আপনারা বুঝতেই পারছেন, যেটা কিন্তু আমরা সব সময় দেখে দেখে পড়ি, কিন্তু উনি সবটাই মুখস্থ, ওনাদের তো মুখস্থ ছাড়া অপশন নেই। সেই অবস্থাতে উনি অনার্স কমপ্লিট করেন, তারপরে এমএ করেন, এমএ ইংলিশে এমএ করার পরে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে এমফিল করেন, এমফিল করার পরেই তিনি চাকরি পান আমাদের ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশন পরীক্ষা দিয়ে একটি এডিট ডিগ্রি কলেজে, এবং সেখানে কয়েক মাস চাকরি করার পরেই তিনি 2017 সালে সম্ভবত অক্টোবর কি নভেম্বর মাসে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে উনি যোগদান করেন।
তো ফলে জার্নিটা বুঝতেই পারছেন খুব সহজ ছিল না। ও আমার ভাই, একদমই আমি ওকে ভাইয়ের মতোই দেখি। এবং শুধু শুধু এইটুকু একাডেমিক বললে থামবো না, উনি কিন্তু প্রায় গত 10 বছর ধরে প্রতিদি বন্দ্যোপাধ্যায়ের শিষ্য হিসেবে ওনার কাছে আবৃত্তি শিখছেন। নিজেও তিনি ট্রুপ খুলেছেন, আবৃত্তির ট্রুপ, এবং ছাত্রছাত্রীদের উনি গত 5 বছর ধরে আবৃত্তি শেখান। এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে রেডিও স্টেশন আছেন, আপনারা সবাই জানেন কমিউনিটি রেডিও, সেখানে রেগুলার প্রোগ্রাম পরিচালনা করা, অর্গানাইজ করা, প্রোগ্রাম এবং আবৃত্তি করা সবকিছুর সঙ্গে উনি প্রচন্ড ভাবে যুক্ত। এছাড়া উনি বিভিন্ন ডিসেবলড অর্গানাইজেশনে, আপনারা যাবেন জানেন সবাই ইনক্লুসিভ এডুকেশন বা স্পেশাল এডুকেশনের কথা, বিভিন্ন ডিসেবলড অর্গানাইজেশনে যার সক্রিয় ভূমিকা আছে সমাজের বিভিন্ন স্তর থেকে, যে সমস্ত ডিসেবলড মানুষ যাদের বিভিন্ন অন্য অন্য ক্ষেত্রে, যারা ডিসেবলড বলাটা ভুল, ডিফারেন্টলি এবলড অর্থাৎ অন্যভাবে সক্ষম, যে যে ক্ষেত্রে সক্ষম তাকে সেই ক্ষেত্র থেকে তুলে এনে তাকে প্রোগ্রামে চান্স দেওয়া এবং তাকে মঞ্চে তুলে নিয়ে আসা, এটি একটি অসাধারণ গুণ। এটি খুব কম মানুষ এই এই কাজ করে থাকেন। উনি নিজে অন্ধ হয়ে সেই ধরনের কাজগুলো কিন্তু করেন। কোনো অটিস্টিক বাচ্চাকে দিয়ে উনি, আমি দেখতে পাচ্ছি যে উনি সম্পূর্ণ পিয়ানো বাজানোর কাজ করেছেন, স্বল্প প্রতিবন্ধী মানুষকে দিয়ে গান গাওয়ানো, হারমোনিয়াম বাজানো, এভরিথিং উনি করিয়ে থাকেন। আবৃত্তি করা তো আছেই, এমনকি শ্রবণ প্রতিবন্ধী বাচ্চারা এত সুন্দর নাচ পরিবেশনা করেছেন, সেটা উনি দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি, যেটি একটু অসাধারণ। ফলে ওনার সম্পর্কে যতটাই বলবো সেটাই কম। আমি আজকে অত্যন্ত আনন্দিত, আজকে ওর প্রোগ্রাম ছিল, পাইশা শ্রাবণ বুঝতেই পারছেন এমন একজন কৃতি মানুষ, খুব ব্যস্ত, তার মধ্যেও উনি যে আমাদেরকে টাইম দিয়েছেন দুটো কবিতা শোনানোর জন্য, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আচ্ছা প্রার্থিতা ম্যাম, একটু বেশিই বলে ফেললাম আবেগমন্ত্রিত হয়ে, আপনি এবার প্রভাতী ম্যাম সম্পর্কে একটু বলুন। আমার মনে হয় যে তুমি একদম ঠিকই করেছো, কারণ আমাদের কিছু জিনিস ভীষণ ইন্সপায়ার করে আর মোটিভেট করে, এবং ঈশানকে আর কি ভীষণ ভাবে, আমার মনে হয় যে ঈশানের সবকিছু জেনে অনেকে মোটিভেটেড হবে, এবং সেই জন্য এটা কিন্তু আমরা তো বেসিক্যালি টিচার, এবং রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে সব থেকে বড় টিচার, তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয় যে উনি তো অনেক ক্ষেত্রে মোটিভেটেড করাটাই হচ্ছে মেন ব্যাপার। তো সেখানে তুমি কিন্তু মোটিভেটেড করলে তোমার এই বক্তব্যর মাধ্যমে, সেটাও কিন্তু অনেকে জানতে পারলেন, শুনতে পারলেন, তো সেইটা তুমি খুব ভালোই করেছো, সেই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ফাইনালি আমি আসি প্রভাতী ম্যাডামের সম্বন্ধে। প্রভাতী ম্যাডামকে তো আমি আগেই বলেছি, আমি বহু বছর ধরে চিনি, ওর অসম্ভব একজন গুণী মানুষ। কোনো প্রোগ্রাম বা কোনো কিছুতে মানে ওনাকে আমি কখনো পিছোপা দেখিনি, মানে উনি সবসময় কোনো কিছু আর কি হলে উনি কিন্তু ভীষণ অ্যাক্টিভলি এগিয়ে যান। স্টুডেন্টসদের মধ্যে উনি কিন্তু ভীষণ পপুলার, মানে স্টুডেন্টরা আর কি প্রভাতী ম্যাম মানে ভীষণ ভাবে প্রভাতী ম্যামের প্রতি স্টুডেন্টরা আর কি খুব আর কি মানে ইন্টারেস্টেড, এবং যারা আর কি হয়তো ঠিক মতো গান গাইতে পারে না, ফাইনালি দেখা যায় যে তারাও প্রভাতী ম্যামের মানে অনুষ্ঠানে ভালো মতো অংশগ্রহণ করছেন। এবং অনেক সময় আর কি হয়েছে রবীন্দ্র জয়ন্তী বা রবীন্দ্র প্রয়াণ দিবসে আমি দেখেছি যে কেউ একটা হয়তো গানই জানতো না, কিন্তু প্রভাতী ম্যাম তাকে গান তুলিয়ে দিয়ে মানে সে আর কি গান গাইছেন, এটাও কিন্তু অসম্ভব একটা গুণ আমার মনে হয়। এবং সেই জন্য এরকম সব গুণী মানুষদের মাঝখানে এই দুটো দিন আমরা এই প্রোগ্রামটা অর্গানাইজ করলাম, হয়তো খুব দুঃখের, আমরা 22শে শ্রাবণ তো বেসিক্যালি খুব দুঃখের একটা দিন, এবং সেখানে আমরা কবিগুরুকে স্মরণ করি, স্মৃতিচারণা করি, কিন্তু সেখানে এরকম একটা প্রোগ্রাম আয়োজন করতে পেরে আমার মনে হয় আমরা মানে শ্যামশ্রী তোমাকেও বলছি, আমরা মেম্বার্স অফ দ্য অ্যাডভাইজারি কমিটি এবং অ্যাজ ওয়েল অ্যাজ টেকনিক্যাল সাপোর্ট সবকিছুতে আমার মনে হয় যে ভীষণ ভাবে সমৃদ্ধ হলাম। আমি নিজেও অনেক কিছু জানতাম না যেটা জানলাম, কারণ আমরা তো জানি যে লাইফ লং লার্নিং, মানে লাইফ ইজ আ জার্নি, যেখানে আর কি সব রকম ভাবে আমাদের সব সময় মৃত্যুর আগের দিন অবধি আমরা শিখি, তো সেই জিনিসটা আর কি আমরা ভীষণ ভাবে শিখলাম। আমি পার্টিসিপেন্টসদের স্পেশালি অনেক অনেক ধন্যবাদ জানাবো, তারা এত ধৈর্য ধরে মানে টাইম ওভার হয়ে গেছে তারপরেও তারা শুনছে বা শুনছেন, আমার ছাত্রছাত্রীদের, শ্যামাত্রীর ছাত্রছাত্রীদের ভীষণ ভাবে আর কি আমি ধন্যবাদ জানাবো, এবং ধন্যবাদ জানানোটা বোধহয় খুব কম হয়ে যাবে শ্যামাশ্রী আমার মনে হয়। তো
সেই বলে আমি আমার আসলে বহুদিন ধরে চর্চা নেই, আমাকে ভুল ত্রুটি মার্জনা করে দেবেন, কিন্তু আমি ভাবলাম যে আমার অন্তত দুটো লাইন যদি একটু গাইতে পারি তাহলে আমি কবিগুরুর ওপরে মানে এবং কবিগুরুকে প্রপারলি একটুখানি হলেও শ্রদ্ধার্ঘ যদি জানাতে পারি আমি আর কি অনেকটা নিজেকে ফর্চুনেট মনে করব। সেটা বলেই আমি জাস্ট দুটো লাইন গাইছি, কারণ আমার বহুদিন ধরে চর্চা নেই এবং এত গুণী শিল্পীদের মাঝে আমার গান করাটাও আর কি একটু আনইজি মনে হচ্ছে, তাও চেষ্টা করছি। আর এই বলে শ্যামাশ্রী এর পরে আর কি আমরা প্রোগ্রামটা এন্ড করে দেবো আমার গানের। আচ্ছা তাহলে আমি কি একটু একটা দুটো ইনস্ট্রাকশন বলে দেবো? হ্যাঁ হ্যাঁ বলে দাও, এবং আমাদের ইন্টারন্যাশনাল ওয়েবিনারটার কথাও আমি ওটাই বলে দিচ্ছিলাম, ওটাই আমি বলে দিচ্ছিলাম। দুটো ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন। প্রথমত প্রার্থিতা ম্যাডামকে অনেক ধন্যবাদ, আমি ওনাকে ভ্যালেডিক্টরি স্পিচের সঙ্গে সঙ্গে ভোট অফ থ্যাঙ্কসটা দিতে বলেছিলাম, ভোট অফ থ্যাঙ্কসটা উনি এত সুন্দরভাবে দিয়েছেন যেটার জন্য আমি ওনার কাছে অত্যন্ত ভাবে কৃতজ্ঞ। এবারে সময় নষ্ট না করে আমরা একদম যেহেতু প্রোগ্রামটি শেষ করে দিচ্ছি, জাস্ট দুটো আমাদের ইনস্ট্রাকশন আছে, জাস্ট দুটো আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা অনেকেই ফিডব্যাক লিঙ্ক সম্পর্কে জানতে চাইছেন, আমাদের কাছে প্রায় 400 জনের রেজিস্ট্রেশন হয়েছে, আমরা প্রত্যেকের যেমন আমরা জুম লিঙ্ক পাঠিয়েছি প্রত্যেককে, সেরকম ভাবেই আমরা ফিডব্যাক লিঙ্ক পাঠিয়ে দেবো, আপনাদের মেলে পৌঁছে যাবে, এটা নিয়ে চিন্তা করবেন না। যদি কেউ মেল না পান 7 দিন পরে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করলে আপনি কিন্তু আমি রিপ্লাই পেয়ে যাবেন এবং আপনাকে আমি হোয়াটসঅ্যাপেই ফিডব্যাক লিঙ্কটি দিয়ে দেবো। কিন্তু মনে রাখবেন 7 দিন পর, 7 দিনের মধ্যে আপনারা প্লিজ আমাদের বলবেন না, এটা 1 নম্বর। আর 2 নম্বর হচ্ছে আমাদের পরবর্তী প্রোগ্রাম শুরু হচ্ছে 9 থেকে 11, 3 দিনের একটি ইন্টারন্যাশনাল ওয়েবিনার, যেখানে আমরা বাংলাদেশের 2 জনকে, সুইডেনের 1 জনকে পেয়েছি এবং এছাড়াও আমরা আর ডিপার্টমেন্টাল আরো অনেক রথি মহারথীদের স্পিকার হিসেবে পেয়েছি, যেখানে আমাদের প্রোগ্রামটি হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়েবিনার অন ইনক্লুসিভ এডুকেশন, যেটি অত্যন্ত একটি খুব বার্নিং বিষয় এই সময়। আপনারা ঈশানের নামও শুনলেন, ফলে ইনক্লুসিভ এডুকেশনটা আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক একটি বিষয়। তো এই বিষয়ের উপরে আপনারা পেপার দিতে পারেন, পেপার প্রেজেন্টেশনের জন্য 300 টাকা আর পার্টিসিপেশনের জন্য 100 টাকা। তো আমি লিঙ্কটা, প্রোগ্রামের লিঙ্কটা আমি আপনাদেরকে এখানে শেয়ার করে দিচ্ছি, যাতে করে আপনারা যারা যারা ইন্টারেস্টেড সেখানে এই এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করলেই আপনারা ওইখানে ঢুকে যেতে পারবেন এবং আপনারা পেমেন্ট স্লিপটা ঢুকে দিয়ে দিয়ে আপনারা রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। আপনাদের সকলকে অনুরোধ করব, 2 দিন ধরে আপনারা আমাদের সঙ্গে থাকলেন, তো পরবর্তী অনুষ্ঠানটাতেও যদি আমরা আপনাদেরকে পাই আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ থাকব। আজকে এই পর্যন্তই, ম্যাডামের গান দিয়ে কিন্তু আমরা শেষ করে দেবো, আর আমরা কোনো কথা বলছি না। ম্যাডাম আপনার জাস্ট দুকলি গান দিয়ে আমরা অনুষ্ঠানটি শেষ করছি। থ্যাংক ইউ শ্যামাশ্রী, অ্যাজ অলওয়েজ আমি আমার গান দিয়ে প্রোগ্রামটা শেষ করব, কিছু ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন। চরণ ধরিতে দিও গো আমারে নিয়নম নিয়নম, সরাই জীবন সুখ দুঃখ বক্ষে ধরিব জরাই, চরণ ধরিতে দিও গো আমারে নিয়নম নিয়নম সরাই। নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে, প্রণাম জানিয়ে এবং নমস্কার জানিয়ে অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।